सो हेलो एवरीवन, वेलकम टू विजन WBCS। विजन WBCS चैनले तुम्हारे सबा के स्वागतम। तो फ्रेंड्स, आज के देखे नाओ 25 तारीख द हिंदू नहीं करेंट अफेयर्स नहीं डिटेल्स क्योंकि आलोचना करब, जे रखम डिटेल्स आलोचना है सरकम आलोचना है आज के। तो जदि हमें क्लियर थी, हमारे वॉइस जदि क्लियर थे तेल कमेंट सेक्शने लेट मी नो। एंड ओके ओके ओके, चलो किच्छू है कोनो प्रॉब्लम है नहीं, जो हमको शोना जाए ठीक ठाक करे बोलो, ठीक है। और जो सब किस क्लियर थे हमको एक बार जानिए दाओ, ताहले आज क्लास शुरू कर। ओके ओके, चलो फ्रेंड शुरू करा जाए आज क्लासटा। देखो एखे प्रथम ही कोश्चन आ तो प्रथम ही कोश्चन आज प्रथम देखे जाना प्रथम दो तीन कोश्चन नहीं डिसकस करनी, जगह इम्पोर्टेंट कोश्चन है से दिन सेगल नहीं आलोचना करनी, तपर हमें द हिंदू नहीं आलोचना करनी। सब भाई गुड इवनिंग, गुड इवनिंग। देखो प्रथम ही आज रिसेंटलि हुईच गवर्नमेंट, हुईच स्टेट गवर्नमेंट हैज इनॉगरेटेड इंडियाज लॉन्गेस्ट रिवर रोपवे ओवर ब्रह्मपुत्र रिवर। बोलते ब्रह्मपुत्र रिवर ओपर कौन स्टेट गवर्नमेंट रिसेंटलि इनॉगरेट कर इंडियार सब लॉन्गेस्ट रिवर रोपवे। तो ये करेक्ट आंसर हो जाए तुम्हारे जो बेसिक कन्सेप्ट थे ब्रह्मपुत्र रिवर मेनलि कौन दो स्टेटर मध्य दिए जाए अरुणाचल प्रदेश और आसाम, तेल एखे करेक्ट आंसर हो जाए कि आसाम उल बी द करेक्ट आंसर। तो फ्रेंड्स देखे नाओ एखे तुम्हारे जो ओके तुम्हारे जो एक एने यस ये देखो ये डाटा तुम्हारा देखे नाओ एक जगह हो गए। तो देखो ब्रह्मपुत्र एंड आदार रोपवेज, ब्रह्मपुत्र रिवर ओपर जो रोपवेजा लगाना होटार आदार रिवर रोपवेज सम्पर्कित एखे डिटेल्स दिए। देखो बिटवीन गुवाहाटी सिटी एंड नर्थ गुवाहाटी टाउन अक्रॉस द रिवर ब्रह्मपुत्र 1.8 किलोमीटर 2.5 किलोमीटर। देखो ये रोपवेर कथा बोला इन गुलमर्ग जम्मू काश्मीर वन अफ द वर्ल्ड हाइएस्ट केबिल बेस्ड लिफ्ट सार्विस ये क्योंकि कोथाय गुलमर्ग जम्मू काश्मीर आ इन औली इन उत्तराखंड सेट टू द लॉन्गेस्ट इन द कंट्री नॉट अ रिवर रोपवे, एट रिवर ओपरे को रोपवे नय किंतु एटार लेंथ होच्छे 4 किलोमीटर 2 किलोमीटर। हमारे दार्जिलिंग जो आज वेस्ट बेंगले वन अफ द ओल्डेस्ट रोपवे, तुम्हारा यदि क्यों गए थको तुम्हारा जानवे जो दार्जिलिंग जो रोपवे आज से 2 किलोमीटर खूब एक बेसि बड़ो नय किंतु ताओ ठीक है अनेकटाई बड़ो 2 किलोमीटर मान भलोई किंतु लेंथ आछे। तो एरपर देखे नाओ ब्रह्मपुत्र रिवर। तो डियर फ्रेंड्स ब्रह्मपुत्र रिवर एट एकटूखानी आज रिवाइज करनी, ठीक है ब्रह्मपुत्र रिवर। सर ब्रह्मपुत्र रिवर सम्पर्कित सर हम तो एकदम भूगोल मुखस्त कर एकदम जियोग्राफी को बसे आज ब्रह्मपुत्र सम्पर्कित जाबन एक बोले देव। अच्छा तई तेल शुरू करा जा क्या शुरू हो चेन यांग दुंग चेमायांग दुंग हिमबाह ग्लेशियर के मेनलि शुरू हो तिब्बत के तरपे ये जी अरुणाचल प्रदेश ढोके अरुणाचल प्रदेश प्रवेश करार समय एटार नाम हो जाए। अच्छा चायना एबार तिब्बते धरो एटा तिब्बतर कथा बोल्लाम तिब्बते नाम छिलो कि तिब्बते नाम छिलो यारलांग सांगपो, यारलांग सांगपो एटार नाम छिलो। तारपर एटा सर आमादेर अरुणाचल प्रदेश दिए ढुकलो, अरुणाचल प्रदेशेर समय एखाने दुटो उपनदी एर साथे एड हलो एबं जादेर नाम होच्छे बा दुटो ट्रिब्यूटरी ब्रह्मपुत्रेर साथे एड हलो बा यारलांग सांगपोर साथे एड हलो एबं जादेर नाम कि कि स्यार एकजनेर नाम होच्छे स्यार दिहांग आर एकजनेर नाम होच्छे स्यार दिबांग, एकजुन नाम हे सर दिहांग और एकजुन नाम हे दिबांग। आर्धेकजुन कन्फ्यूज ये जाए सर दिहांग अरुणाचल प्रदेश रिवर टा ब्रह्मपुत्र रिवर के ना दिबांग मैक्सिमाम कन्फ्यूज ये जाए। अरे सर दुटोई बला है दुटो नाम ही डाका है दिहांगो बला है दिबांगो बला है कारण ये दुटोर जो ब्रह्मपुत्र जो मेन फ्लो यारलांग सांगपोर जो मेन फ्लो से दुटो रिवर ही ट्रिब्यूटरी हिसाब से एड हो दिहांग दिबांग जटाई जी दुटोई अरुणाचल प्रदेश बला है, ठीक है যদি এই জায়গাটার অঞ্চলে স্পেসিফিক করে বলা হয় তাহলে এখানে দিহাং বলা হবে, যদি এইখানটা স্পেসিফিক করে মানুষরা বলে তাহলে দিবাং বলবে, দ্যাটস ইট, ঠিক আছে। এরপর আরও নিচে গেলাম স্যার, আমরা নিচে গিয়ে আমরা ঢুকলাম স্যার আসামে, আসামে এটার নাম হয়ে গেল স্যার ব্রহ্মপুত্র এবং আসামে এটা একটা বহুত বড় কাজ করে দিল। স্যার বড় কাজ কী করলো না নদী মধ্যস্থ ভারতের এবং সারা পৃথিবীর সবথেকে বড় রিভারাইন আয়ারল্যান্ড, রিভারাইন আয়ারল্যান্ড তৈরি করে দিল স্যার। अच्छा एटार नाम कि सर एटार नाम हे माजुली, माजुली आसाम गवर्नमेंट एक डिस्ट्रिक्ट हिसाब से कैक बचर आगे ये डिस्ट्रिक्ट हिसाब से घोषणा कर वर्ल्ड लार्जेस्ट रिवराइन आईलैंड। अच्छा सर तेल आसाम ऐड़े गल तेन जगह ट्रावल कर लो देखो फार्ष्टे चायना ट्रावल करपर हमारे इंडिया ट्रावल कर लो एरपर ट्रावल कर जाए कोथाय बांग्लादेशे जाए
আচ্ছা স্যার, বাংলাদেশে ঢুকলো, বাংলাদেশে ঢোকার সঙ্গে সঙ্গেই এর নাম হয়ে গেল যমুনা, নট ইয়ামুনা, যমুনা। আচ্ছা স্যার, যমুনা নাম হয়ে গেল। আচ্ছা হ্যাঁ, যমুনা নাম হয়ে গেল। আর এদিকে এদিক থেকে আমাদের যে গঙ্গাটা আসছিল সেই গঙ্গাটা মিশলো এর সাথে। গঙ্গাটা বাংলাদেশে কি নামে পরিচিত? পদ্মা। আচ্ছা স্যার, তার মানে গঙ্গাটা যেটা পদ্মা নামে পরিচিত সেটা এখানে এলো, আর এদিক থেকেই ব্রহ্মপুত্র যেটা বাংলাদেশের নাম হচ্ছে যমুনা, এই দুটো মিশলো। আচ্ছা ঠিক বলেছেন। তারপরে কি স্যার? তারপরে একটুখানি ফ্লো হওয়ার পরে এই রিভারটার সঙ্গে আরেকটা রিভার মিশে যায়, এটার নাম হয় মানে ট্রিবিউটারি আর কি, এটার নাম হয় মেঘনা। আচ্ছা স্যার, এই জন্যেই এই দুটো রিভারকে অর্থাৎ পদ্মা আর যমুনা এই দুটোর মিলিত স্রোতকে বলা হয় মেঘনা, এবং এটা মেঘনা নামে বে অফ বেঙ্গলে গিয়ে পড়েছে। আচ্ছা স্যার তাই? হ্যাঁ একদম কারেক্ট, এরা একদম মেঘনা নামে গিয়ে বে অফ বেঙ্গলে গিয়ে বা বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। ক্লিয়ার? ক্লিয়ার একদম, অ্যাজ যমুনা ইটসেলফ আর ডিস্ট্রিক্ট। ভেরি গুড ভেরি গুড, সবাই একদম ঠিকঠাক দিচ্ছ। তাহলে এটা নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আজ আলোচনা করে নিলাম, বেশি ডিটেলসে যদিও যায়নি, এটার অনেক বড় ডিটেলস করা যায় করলে এক্ষুনি, কিন্তু আমি যাবো না, ঠিক আছে? তো চলো, এটা সম্পর্কিত এই সমস্ত তোমাদের কথাগুলো কিন্তু মনে রাখতে হবে। আর কি স্যার? আর হচ্ছে আসামটা কোথায় সেটা আমরা একটু দেখে নেব। দেখো আসাম যদি কোথায় দেখতে চাই, দেখে নাও কোথায় গেল আসাম। দেখো এটা হচ্ছে আসাম, দেখতে পাচ্ছ আসামের ক্যাপিটাল তোমরা জানো দিসপুর, এবং এটা গুয়াহাটির পাশেই অবস্থিত, কিন্তু একটা ক্যাপিটাল গুয়াহাটির পাশেই অবস্থিত একটি সিটি। কখনোই ভুল করবে না যে গুয়াহাটি আসামের ক্যাপিটাল, আর গুজরাটের ক্যাপিটাল কি? গান্ধীনগর, আহমেদাবাদ নয়, গুজরাটের ক্যাপিটাল গান্ধীনগর। ওকে ফ্রেন্ডস, তো এই হয়ে গেল স্যার আসাম। আসাম দিয়ে এটা মেনলি যাচ্ছে এবং আসাম স্টেট গভর্নমেন্ট এটা তৈরি করেছে। তো যাই হোক, এটা মানে ইনফ্লুয়েন্স করছে কাদের? না, যারা পর্যটকরা আসবে, ট্রাভেল হবে যখন, তখন এটা পর্যটকদের একটা দেখার জায়গা হবে। তো এইটুকুনি আমাদের ইম্পর্টেন্ট যে জিনিস ছিল, এবার আসাম সম্পর্কিত আমরা একটু জেনে নিই। স্যার আসামের ক্যাপিটাল দিসপুর, সিএম হচ্ছেন সর্বানন্দ সোনোয়াল, গভর্নর আছেন জগদীশ মুখী, লোকসভা সিট আছে 14টি, রাজ্যসভা সিট আছে 7টি, ন্যাশনাল পার্ক আছে কাজিরাঙ্গা ডিব্রু সাইখোয়া। ডিব্রু সাইখোয়া যখনই ওয়ার্ডটা বললাম তখনই একটা কথা মাথায় সঙ্গে সঙ্গে চলে আসা দরকার, তিনসুকিয়া ডিস্ট্রিক্ট বাগজান ফাইভ। স্যার কী হয়েছিল? এই তিনসুকিয়া ডিস্ট্রিক্ট বাগজান ফাইভেই কিছুদিন আগে এখানে যে ন্যাচারাল গ্যাসের যে ভান্ডারটা পাওয়া গেছিলো সেখানে খোঁড়াখুঁড়ি চলছিল, তারপরে আগুন লেগে গেছিলো, বহুদিন ধরে আগুন নিভছিল না, তাই না? এটা কোথায় হয়েছিল? কোন ন্যাশনাল পার্কের কাছে? ডিব্রু সাইখোয়া, কাজিরাঙ্গা। কাজিরাঙ্গায় কী পাওয়া যায়? একশৃঙ্গ গন্ডার পাওয়া যায়। এটা কোথাকার স্টেট অ্যানিমাল? এটা আসামের স্টেট অ্যানিমাল। এছাড়াও মানুষ, নামেরি এবং ওরাং, ঠিক আছে? এটাকে রাজীব গান্ধী ওরাং বলা হয় বা সিম্পলি ওরাং বলা হয়। তো এই ন্যাশনাল পার্কগুলো মেনলি দেখা যায় কোথায়? আসামে। ওকে স্যার, নেক্সট কি? নেক্সট আছে, দেখো হুইচ ইন্ডিয়ান স্টেট ইজ গোয়িং টু এস্টাবলিশ ট্রানজিট হোমস ফর মাইগ্রেন্ট ওয়ার্কার্স। তাহলে মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের জন্য ট্রানজিট হোমস, এটা কোন স্টেট গভর্নমেন্ট চালু করতে চলেছে? দেখো ট্রানজিট হোম এটা চালু করতে চলেছে কর্ণাটকা গভর্নমেন্ট, এটা মেনলি চালু করতে চলেছে। তো দেখো কর্ণাটকা সম্পর্কিত এটা একটা ইনফরমেটিভ কোয়েশ্চেন, তোমরা মনে রাখবে। কর্ণাটকার ক্যাপিটাল কি? কর্ণাটকার ক্যাপিটাল হচ্ছে ডিয়ার ফ্রেন্ডস বেঙ্গালুরু। সিএম আছেন ইয়েদুরাপ্পাজি, গভর্নর আছেন ভাজুভাই বালা, লোকসভা 18, রাজ্যসভা 12, ন্যাশনাল পার্ক দেখে নাও আনসি, বান্দিপুর, কুদ্রেমুখ, নাগরহোল এবং বান্নেরঘাটা। মেনলি এই ন্যাশনাল পার্কগুলো কোথায় দেখা যায় ডিয়ার ফ্রেন্ডস? এই ন্যাশনাল পার্কগুলো দেখা যায় কর্ণাটকে। আচ্ছা স্যার, ম্যাপে একবার দেখে নিই আমরা কর্ণাটক কোথায় আছে। ম্যাপে হচ্ছে এই, তোমরা যদি দেখে নেওয়ার চেষ্টা করো, এখানে দেখতে পাচ্ছ যে কর্ণাটক, কর্ণাটক এটা দেখতে পাচ্ছ। কার কার সাথে বর্ডার শেয়ার করছে? স্যার এই যে ছোট্ট গোয়া, এখানে প্রত্যেকটা ভারতীয় ছেলে যাওয়ার স্বপ্ন যে একবার না একবার গোয়া আমাকে যেতেই হবে, ঠিক আছে? তো এই হলো গোয়া যার সাথে বর্ডার শেয়ার করে। এছাড়াও কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, এই এতগুলো স্টেটের সাথে কিন্তু মেনলি বর্ডার শেয়ার করে। এই কর্ণাটকাতে একটা বন্দর আছে যেটার নাম আমরা আগের দিনও পড়েছিলাম, যেটার নাম হচ্ছে স্যার নিউ মাঙ্গালোর পোর্ট। কী পোর্ট? নিউ মাঙ্গালোর পোর্ট। ওকে ওকে স্যার, হয়েছে? তো এইটুকুনি তোমাদের একদম ফুললি ক্লিয়ার থাকা দরকার। ওকে ওকে, অয়েল ইন্ডিয়া লিমিটেড দিসপুর হলো স্মার্ট সিটি। আচ্ছা খুব ভালো কথা। চলো এখানে আমাদের মেনলি কি করতে হবে, দেখো এখানে যেটা তোমরা করেছো সবই ঠিক আছে, ঠিক আছে? থ্যাংক ইউ ভেরি মাচ সোমা পরমানিক। এবার দেখো যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়নি তাদের রিকোয়েস্ট করছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাও। সেই টেলিগ্রাম চ্যানেলে আমরা কী কী দেওয়া শুরু করেছি? প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেওয়া শুরু করব এই উইকেই, তোমাদের জন্য একটা পিডিএফ প্রোভাইড করে দেবো। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিসের স্যার? WBCS মেন সেট, যেগুলোর জন্য তোমাদের
অনেক ঝামেলা যে WBCS মেন্স এর কোশ্চেন পাওয়া যায় না, খুব সহজে ওয়েবসাইটে পাওয়া যায় না, তো WBCS মেন্স এর কোশ্চেন সেখানে প্রোভাইড করে দেবো। এছাড়াও দা হিন্দুর ফ্রি PDF, এছাড়াও ক্লাসের PDF প্রোভাইড করে দেবো। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে GK বাই সায়ন ঘোষ, ঠিক আছে? এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা অ্যাড হয়ে যাও। আর আরেকটা কথা বলে দিই যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমরা দেবো সেটা কিন্তু আমরা একদম সাবজেক্ট ওয়াইজ দেবো, যেমন জিওগ্রাফি দেবো, হিস্ট্রি দেবো, পলিটি দেবো, ইকোনমিক্স দেবো, এগুলো পুরো সাবজেক্ট ওয়াইজ। মানে এখানে ধরো হিস্ট্রিতে 2018 দিলাম, 2017 দিলাম, পুরো সাবজেক্ট ওয়াইজ আর ইয়ার ওয়াইজ দেবো। তো তোমাদের খাটনি অনেকটা কমিয়ে দিচ্ছি, তোমরা আমাকে সাপোর্ট করতে প্লিজ টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাও। ওকে, তো এই হয়ে গেল আসাম। নেক্সট আমরা, আচ্ছা আসাম সম্পর্কিত, এখানে তো কর্ণাটক সম্পর্কিত বলে দিলাম। নেক্সট আজকে দেখে নাও, আমরা দা হিন্দুতে আজকে ঢুকে যাচ্ছি। দা হিন্দুতে কি আছে দেখো, তালিবান ডেলিগেশন ইন পাকিস্তান ফর আফগানিস্তান পিস প্রসেস। এখানে কি বলেছে স্যার? বলেছে তালিবান ডেলিগেশন ইন পাকিস্তান ফর আফগানিস্তান পিস প্রসেস। তো এখানে যেটা বলা হচ্ছে দেখো, এখানে তোমরা দেখে নাও, এর আগেই আমরা বলেছিলাম যে কি হয়েছে না, তালিবান পিস প্রসেস। তালিবান সম্পর্কিত আমরা জানি, আমরা যারা পুরনো স্টুডেন্ট তারা সবাই জানো যে তালিবান কোথাকার একটা গ্রুপ। স্যার তালিবান হচ্ছে আফগানিস্তানের একটা গ্রুপ, একটা জঙ্গি সংস্থা, একটা টেররিস্ট অর্গানাইজেশন বলতে পারো। তো এরা কি করে স্যার, এদের দাবি হচ্ছে আফগানিস্তানে আমরাই শাসন করব। দেখো আফগানিস্তান যখন থেকেই ব্রিটিশরা ছেড়ে চলে গেছিলো আফগানিস্তানকে, তখন থেকেই মেনলি এই আতঙ্কবাদী, মেনলি এই টেররিস্ট নিয়েই কিন্তু আফগানিস্তান চলছিল। আচ্ছা এরপরে কি হলো স্যার? এরপরে এখানে এলো আমেরিকা। আমেরিকা কি বললো, না আমাদের এই দেশে শাসন ঠিক করতে হবে, এই দেশের মানুষকে ঠিক করতে হবে, এই দেশে গভর্নমেন্ট স্থাপন করতে হবে। তো আমেরিকা এলো, আমেরিকা কাজ করতে শুরু করলো, আমেরিকা ভাবলো আমরা এই দেশে ডেমোক্রেসি আনবো, এই দেশে আমরা গভর্নমেন্ট স্থাপন করব, এই দেশের কাবুলকে আমরা রিবিল্ড করব। তো এই দেশের ক্যাপিটাল তৈরি করলো কাবুল, সেটাকে রিবিল্ড করলো, খুব ভালো কথা। এই দেশে গভর্নমেন্ট তৈরি করলো, ভোট করালো, সব কে করালো স্যার? আমেরিকা। আচ্ছা স্যার আমেরিকা তৈরি করিয়ে দিল এসব, কিন্তু আমেরিকা এখন নিজেই বলছে যে আমি তোমাদের সঙ্গে থাকবো না। বলছে কেন থাকবো না? কারণ ডোনাল্ড ট্রাম্পও আমাদের যিনি আছেন তিনি বলছেন আমাদের সেনারা এখানে মরে যাচ্ছে, আমাদের সেনাদের এখানে প্রত্যেক দিন কিছু না কিছু সেনাদের মৃত্যু হচ্ছেই হচ্ছে, তোমরা আমাদের সেনাদের মারবে, আমরা সেই কবে থেকে তোমাদের এখানে এত ভালো ধরনের প্রোটেকশন দিয়ে আসছি, তোমাদের গভর্নমেন্ট তৈরি করে দিয়েছি, আর তোমরা এখানে এইসব করছো। দেখো এবার এই যে আফগানিস্তানের ডেমোক্রেসির মাধ্যমে যে গভর্নমেন্ট এসছে সেই গভর্নমেন্ট, আর আফগানিস্তানে যে তালিবান, এই দুজনের মধ্যে এখন ঝামেলা। এই দুজনের মধ্যে ঝামেলা এখন মাঝখানে যারা পড়ে গেছে সেটা হচ্ছে আফগানিস্তানের সিটিজেনরা, খুব সমস্যায় পড়ে গেছে তারা। এবং সেখানে মানে পড়াশোনা করাটা তো দূরের ব্যাপার, সেখানে মানে সব কিছুই বন্দুক ধরার মতো ব্যাপার। তোমরা হয়তো জানো যে আফগানিস্তানের কী ইতিহাস, যদি না জানো তাহলে আমার আগের ক্লাসগুলো বা যখন আমরা ডিটেলসে ডিসকাশন করবো আরও তখন কিন্তু বলে দেবো, ঠিক আছে? কারণ এর আগে আমরা অনেকবার ডিটেলসে এটাকে আলোচনা করেছি, ঠিক আছে? তো এই আফগানিস্তানের সাথে আমেরিকা একটা পিস ডিল সাইন করেছিল যেটার নাম হচ্ছে তালিবান পিস ডিল, যেটা হচ্ছে এই আফগানিস্তানের সঙ্গে বলতে গিয়ে তালিবান যে গোষ্ঠীটা তার সাথে তোমাদের আমেরিকা একটা পিস ডিল সাইন করেছে। স্যার এই পিস ডিলে কী ছিল? স্যার এই পিস ডিলে বলা ছিল যে দেখো আমেরিকার তালিবানের মধ্যে কথা হচ্ছে, বলছে তালিবান শোনো, আমেরিকা বলছে, বলছে কি? বলছে তালিবান তোমরা আর এবার থেকে দেখো এই জায়গায় ঝামেলা ঝগড়া করো না, তোমাদের সমস্ত রকম দায়িত্ব আমরা নিলাম, তোমরা এখানে ঝামেলা ঝগড়া করো না, ঠিক আছে? তোমাদের টাকা পয়সার দরকার, তোমরা এখানে সাধারণ মানুষ হিসাবে থাকো, আমরা টাকা পয়সা তো দিচ্ছি তোমাদের, তোমাদের দেশকে আমরা তৈরি করার চেষ্টা করছি। বললো না এসব, আচ্ছা তাতে খুশি হয়ে গেল কে? তালিবান। তালিবান বললো ঠিক আছে। তালিবান বললো আমাদেরও একটা দাবি মানতে হবে আমেরিকা তোমাকে। আমেরিকা বললো কি? বলছে আমাদের সাথে তো আফগানিস্তান গভর্নমেন্টের ঝামেলা চলছে। বলছে হ্যাঁ চলছে। বলছে আফগানিস্তান গভর্নমেন্ট আমাদের যে সমস্ত যে লোকেদের যে আটকে রেখেছে না, আমাদের যে তালিবান গোষ্ঠীর, বলছে হ্যাঁ, বলছে তাদেরকে আফগানিস্তান গভর্নমেন্টকে ছাড়তে হবে, তবেই আমরা এই পিস ডিলে সাইন করবো। বলে ঠিক আছে। তখন আফগানিস্তান গভর্নমেন্টকে ফোন করলো আমেরিকা, ট্রাম্প ভাই সাহেব ফোন করলো, কাকে? না আফগানিস্তানের প্রেসিডেন্টের নাম তোমরা বলো, আমি অনেকবার এর আগে চেঁচিয়ে চেঁচিয়ে বলেছি। আফগানিস্তানের প্রেসিডেন্টকে কল করলেন, ঠিক আছে? প্রেসিডেন্টকে কল করে বলছেন প্রেসিডেন্ট সাহেব, বলছে কি? বলছে তোমাদের যেসব জেলে তোমরা রেখে দিয়েছো যে তালিবানদের, তাদের ছেড়ে দাও। বললো আচ্ছা তাই? বলে ছেড়ে দিলে তো আমাদের সরকারকে ওরা ভেঙে দেবে। বললো না আমরা পিস ডিল সাইন করে নিয়েছি, এসে বলছে আমরা পিস ডিল সাইন করে দিয়েছি, আর তোমাদের ওখানে কিছু করবে না। বললো আচ্ছা তাই? কিন্তু এই পিস ডিল সাইন করেও কিছু হয়নি, যেমন পরিস্থিতি ছিল সেরকম পরিস্থিতি আফগানিস্তানে প্রেজেন্টলি আছে। এবার মেন কথা, এই যে তালিবান পিস প্রসেস, এই তালিবান পিস প্রসেসে কে কে ছিল স্যার? তালিবান পিস প্রসেসে তো USA ছিল, আফগানিস্তান গভর্নমেন্ট ছিল, চায়না ছিল, পাকিস্তান ছিল, এছাড়াও রাশিয়া ছিল। মোটামুটি এই তোমাদের এতগুলো কান্ট্রি ছিল, এছাড়াও আরও একটা দুটো কান্ট্রি হয়তো ছিল। মেন যে কান্ট্রিগুলো সেগুলো কথা আমি বলে দিলাম। এই কান্ট্রিগুলো কী করতে চাইছিল? এই কান্ট্রিগুলো বললো যে আফগানিস্তান তোমাদের যে পিস ডিলটা তাদের সাক্ষী হচ্ছে আমরা। স্যার এখানে ইন্ডিয়া ইনভিটেশন পায়নি? না স্যার, এখানে ইন্ডিয়া কিন্তু ইনভিটেশন পায়নি।
তো স্যার এটা কোথায় সাইন হয়েছিল? এটা সাইন হয়েছিল স্যার কাতারের ক্যাপিটাল দোহাতে, কাতারের ক্যাপিটাল দোহাতে। আশরাফ গানি, ভেরি গুড ভেরি গুড, আশরাফ গানি একদম। চলো দেখো এখানে কি বলেছে, আ হাই লেভেল ডেলিগেশন ফ্রম দ্য তালিবান্স পলিটিক্যাল অফিস ইন দোহা অ্যারাইভড ইন পাকিস্তান অন মন্ডে টু ডিসকাস দ্য ওয়ে ফরওয়ার্ড ইন দ্য আফগান পিস প্রসেস উইথ দ্য পাকিস্তানি লিডারশিপ। দেখো পাকিস্তানে চলে গেছে, পাকিস্তানকে পাকিস্তান কি করেছে, এই তালিবান গ্রুপদের ডেকেছে, বলছে একটা হাই লেভেলের ডিসকাশন হয়েছে তালিবান পলিটিক্যাল অফিসের সাথে, ঠিক আছে, এবং কাদের সাথে, পাকিস্তানিদের সাথে। এবার এই যে ব্যক্তিরা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্যক্তিটাই হচ্ছে এখন পাকিস্তানে ঝড় তুলে দিচ্ছে। বলছে স্যার কি বলছেন, ঝড় তুলে দিচ্ছে? হ্যাঁ স্যার ঝড় তুলে দিচ্ছে। স্যার কি ঝড় তুলছে? এই শাহ মোহাম্মদ কুয়েশি, এই হচ্ছে পাকিস্তানের প্রেসিডেন্ট এখন ফরেন মিনিস্টার। বলছে স্যার কিভাবে ঝড় তুলছে? না এ এখন সম্পর্ক খারাপ করে দিয়েছে স্যার সৌদি আরবিয়ার সাথে। সৌদি আরবিয়া যে পাকিস্তানকে বাচ্চা হিসাবে পালন করতো, বললো আমাদেরই বাচ্চা, তোমরা আমাদের কমিউনিটি থেকে বিলং করো, ঠিক আছে, আমাদের মুসলিম কমিউনিটি থেকে তোমরা বিলং করো, তোমাদের আমাদের সঙ্গে তোমাদের সম্পর্ক এত ভালো, তোমাদের সবসময় আমরা আগলে রাখি, ঠিক আছে, তোমাদের এত লোন দিই। এখন সেই সৌদি আরবিয়ার যে তোমাদের সালমান বিন সালমান, ঠিক আছে, তাকে নিয়ে এখন উল্টোপাল্টা কথা এখন বলে দিয়েছেন শাহ মোহাম্মদ কুয়েরসি। তো এই নিয়ে এখন ঝামেলা হয়ে গেছে। তো বিন সালমান এখন বলছেন আমিও সালমান খান টাইপ আছি, বলছে এখন এবার শাহ মোহাম্মদ কুয়েসি কিছু একটা বলে দিয়েছেন, তো পাকিস্তান গেছে সালমান সাহেব ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, খুব ভুল হয়ে গেছে, আমাদের এই ফরেন মিনিস্টারটা খুব বোকা, আপনার নামে ভুল বলে দিয়েছে। বলছে আমি ভাই আমার অ্যাটিটিউডে চলি, আমার একটা আলাদা অ্যাটিটিউড আছে, ঠিক আছে, আমি সালমান এমনি নয়। তো এখন বাজওয়া সাহেব যে হচ্ছে আর্মি চিফ পাকিস্তানে, সে এখন দেখা করতে গেছিলো আর তার সাথে দেখাই করেনি। তো এই ব্যক্তিত্বটা হচ্ছে সেই ব্যক্তিত্বটা যার নাম হচ্ছে শাহ মোহাম্মদ কুয়েরসি। দ্য তালিবান ডেলিগেশন লেড বাই দেয়ার পলিটিক্যাল চিফ মুল্লা আব্দুল ঘানি বারদার ইজ ভিজিটিং ইসলামাবাদ অ্যাট দ্য ইনভিটেশন অফ দ্য কান্ট্রিজ ফরেন অফিস। পাকিস্তান ইনভিটেশন করে ইনভাইট করেছিল, বললো তালিবান এসো একটু গপসপ করতে করি আমরা দুজনে মিলে। হ্যাঁ তখন বলছে পাকিস্তান ফরেন মিনিস্টার স্যার মোহাম্মদ স্যার শাহ মোহাম্মদ কুয়েরসি, শাহ মোহাম্মদ কুয়েরসি এখানে কি বলছে, দেখো টোল্ড রিপোর্টার্স দ্যাট হি উড মিট দ্য তালিবান ডেলিগেশন অন টুইসডে। হি সেড দ্যাট পাকিস্তান ওয়াজ প্লেইং আ ফেসিলিটেটিং রোল অন দ্য আফগান ইস্যু। বলছে এখন এই আফগান ইস্যুর কৃতিত্ব কে নিচ্ছে স্যার? আফগান ইস্যুর কৃতিত্ব নিচ্ছে পাকিস্তান। বলছে আমি সেরা, আমি সেরা। বলছে কেন? বলছে এই যে তোমরা তালিবানের ইউএসএ ডিল সাইন করলো না, এখানে তো মেইন আমি ছিলাম। বলছে আচ্ছা তাই, কিন্তু অ্যাকচুয়াল রিয়েলিটি যেটা, সেখানে এই পাকিস্তানের মানে অস্তিত্বটা ওই নামেই ডেকেছিল, এছাড়া কোনো অস্তিত্ব ছিল না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এরপর দেখো এখানে বলে দেওয়া আছে, তো অনেক কিছু বলা আছে। দেখো দ্য নেক্সট লজিক্যাল স্টেপ ইজ আফগানিস্তান আফগান ডায়ালগ হুইচ শুড বি স্টার্টেড অ্যাট দ্য আর্লিয়েস্ট। হি সেড অ্যাডিং দ্যাট চায়না ওয়াজ অলসো সাপোর্টিং দ্য আফগান পিস প্রসেস, দ্য মেজরিটি অফ আফগানস বিলিভ দ্য অনলি ওয়ে ফরওয়ার্ড ইজ থ্রু রিকনসিলেশন, বাট দ্য ডিসিশন টু রিকনসিল হ্যাজ টু বি টেকেন আফগানস দেমসেল, মিস্টার কুয়েরসি সেড। তো এখানে আমাদের জন্য কিছু নয়, যেটা আমাদের হিস্ট্রি, যেটা আমাদের ব্যাপার, সেটা আমরা বলে দিলাম যে এখন দুটো, এখন তোমাদের এই যে কি বলবো পার্টি আর কি, তো দুটো পার্টি বলতে কি মানে পাকিস্তানের আর কি জঙ্গি সংস্থা আর এদিকে তোমাদের তালিবান, এরা দুজন আর কি মিলে গেছে, আইএসআই আর তালিবান, এরা দুজন আর কি কথাবার্তা বলছে, এই হচ্ছে ব্যাপার। এবার এখন এইটা নিয়েই তার পাশে একটা নিউজ এসেছিল, তোমরা যদি দা হিন্দু দেখে থাকো, তাহলে দা হিন্দু যদি দেখে থাকো আমরা আমার গ্রুপে শেয়ার করে দিই, টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিই, জিকে বাই সায়ন ঘোষ, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম, যারা এখনো পর্যন্ত যুক্ত হয়নি তারা যুক্ত হয়ে যাও। দেখো বলছে দেখো চায়না লঞ্চেস ওয়ারশিপ ফর পাকিস্তান নেভি। স্যার এটাতে কি বলতে চাইছে, না চায়না লঞ্চ করেছে ওয়ারশিপ কার জন্য? পাকিস্তান নেভির জন্য ওয়ারশিপ লঞ্চ করেছে। বলছে আচ্ছা তাই, বলছে স্যার এটাতে ইন্ডিয়া কি কোনো খাতরা আছে, ইন্ডিয়ার কি কোনো ভয় আছে? হ্যাঁ একটু ভয় খাওয়া দরকার, কারণ আমাদের বাচ্চাটাকে লোন তো দিয়ে ভরিয়ে রেখেছে একদিকে চায়না, কিন্তু তার ওপরেও কি দিচ্ছে পাকিস্তানকে, বলছে নে তোরা একদিন ইয়ে নে নেভি, তোর জাহাজ নে, তোরা ফ্লাইট নে, তোরা যা খুশি নে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। চায়না হ্যাজ লঞ্চ ফার্স্ট অফ দ্য ফোর অ্যাডভান্স নাভাল ওয়ারশিপ ইট ইজ বিল্ডিং ফর পাকিস্তান আমিড ডিপেনিং ডিফেন্স টাইজ বিটুইন দ্য টু অল ওয়েদার অ্যালাইজ। বলছে সুখে দুঃখে সবসময় দুজন দুজন কারে দেখে, কে? চায়না আর পাকিস্তান। যদিও চায়না কারো দেখতে যায় না, চায়না একে কি ফাঁসিয়ে ফেলেছে, ডেপ ট্র্যাপ পলিসিতে ফাঁসিয়ে ফেলেছে। কিসে স্যার? ডেপ ট্র্যাপ পলিসিতে ফাঁসিয়ে ফেলেছে চায়নাকে, ঠিক আছে। এখন এই বহু টাকার এর ওপরে প্রায় ষাট বিলিয়ন ডলারের লোন এর ওপরে চাপিয়ে দিয়েছে, তার ওপর করোনা ছেড়ে দিয়েছে। এখন পাকিস্তান বলছে মেটাতে তো পারবো না,
তাহলে স্যার চায় না, আপনারা কি করুন, আপনারা আমাদের উপরেই রাজ করুন আর কি বলবো। ঠিক আছে, তো পাকিস্তানে যে বিভিন্ন ধরনের ট্রায়াল হচ্ছে না, বিভিন্ন ওষুধের কোম্পানি যেগুলো COVID-19 ট্রায়াল করছে, তারা অলরেডি পাকিস্তানকে, পাকিস্তান গভর্নমেন্টকে বলে রেখেছে যে দেখো আমাদের যখন থার্ড ফেজ ট্রায়াল আসবে তখন তোমাদের কান্ট্রিতে ট্রায়াল হবে। বলছে ঠিক আছে, কই বাত নেই, করো করো, তুমি তো প্রভু হও আমাদের। হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। দ্য লঞ্চিং সেরেমনি ফর দ্য ফার্স্ট ওয়ারশিপ ওয়াজ হেল্ড অ্যাট হুদং জংহুয়া শিপইয়ার্ড অ্যান্ড ইন সাংহাই অন সানডে। পাকিস্তান চায়না ডিফেন্স টাইস টার্ন অ্যান্ড নিউ চ্যাপ্টার উইথ দ্য লঞ্চ অফ দ্য ফার্স্ট শিপ অফ টাইপ 054 ক্লাস ফ্রিগেট, পাকিস্তান স্টেট রান এপিপি নিউজ এজেন্সি রিপোর্ট। তাহলে পাকিস্তানের একটা, আমাদের এখানে যেমন নিউজ চ্যানেল আছে সেরকমই পাকিস্তানেরও নিউজ চ্যানেল আছে, তো তারাও এরকম কথা বলে দিয়েছে। দ্য টাইপ 054 ক্লাস ইকুইপড উইথ দ্য লেটেস্ট সারফেস সাব সারফেস অ্যান্টি এয়ার ওয়েপন্স কম্ব্যাট ম্যানেজমেন্ট সিস্টেম অ্যান্ড সেন্সার্স উইল বি অন দ্য টেকনোলজিক্যালি অ্যাডভান্স সারফেস প্ল্যাটফর্ম। তো এখানে কী কী আছে সেটার উপর বলেছে, দেখো সার্ফেস অ্যান্টি এয়ার ওয়েপন আছে, এছাড়াও কী আছে বলেছে, দেখো লেটেস্ট সারফেস সাব সারফেস কম্ব্যাট ম্যানেজমেন্ট সিস্টেম অ্যান্ড সেন্সার, সেন্সার লাগানো আছে, অ্যান্টি এয়ার ওয়েপন আছে, অর্থাৎ এয়ার থেকে যদি কেউ শিপে আঘাত করতে যায় তাহলে কিন্তু সেটা অ্যান্টি এয়ার ওয়েপনও লাগানো আছে, এই সমস্ত আছে। ঠিক আছে, এই নিয়ে কিন্তু তোমাদের চায়নার ফরেন মিনিস্টার জানিয়েছে, চায়নার ফরেন মিনিস্টার চায়নার ফরেন মিনিস্টার হ্যাঁ রিপোর্ট করেছে, এবং পাকিস্তানের ফরেন মিনিস্টার বলছে থ্যাংক ইউ থ্যাংক ইউ, আর চায়না চুমচাম করছে এদিকে। হ্যাঁ চলো, দা হিন্দু মান্থলি কারেন্ট অ্যাফেয়ার হবে কি, কেউ বলো টেলিগ্রামে কিভাবে জয়েন করবো। টেলিগ্রামে জয়েন করতে গেলে আপনাকে টেলিগ্রাম, তোমরা যারা বলছো দেখো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবো তাদের বলে দিচ্ছি, টেলিগ্রাম অ্যাপটা ডাউনলোড করবে গুগল প্লে স্টোরে গিয়ে, তারপরে দেখবে নাম্বার রেজিস্ট্রেশনের প্রসেস আসবে, রেজিস্টার করবে, তারপরে এই গ্রুপটা সার্চ করবে জিকে বাই সায়ন ঘোষ, গ্রুপটা সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। যদি বাই চান্স না পাও আমাকে এই হোয়াটসঅ্যাপ নম্বরে পিং করে দেবে, আমি তোমাদের অ্যাড করে নেবো। ওকে 9836753006 এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করে নেবে, আমি তোমাদের অ্যাড করে নেবো। ঠিক আছে, আর কিচ্ছু করতে হবে না, টেলিগ্রাম খালি ডাউনলোড করে রেজিস্টার করো, করে এই গ্রুপটা যদি গ্রুপটা সার্চ করো, সার্চ করলেই পেয়ে যাবে। ঠিক আছে, না পাওয়ার কোনো ব্যাপার নেই, একদম। চলো, ওখানে তোমাদের হেল্প করে দিয়েছে অলরেডি। চলো দেখো, দ্য হিন্দুর মান্থলি কারেন্ট অ্যাফেয়ার এরমভাবে তোমাদের দেওয়া যাবে না, তো একটা হতে পারে যে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার, শুধু দ্য হিন্দু তো বললে হয় না, কারেন্ট অ্যাফেয়ার তো কারেন্ট অ্যাফেয়ার। ঠিক আছে না, আমরা এখানে স্পেশালি দ্য হিন্দুকে নিয়ে আলোচনা করি। ঠিক আছে, কোশ্চেন ফর মেন্স গুলো নিয়ে কি ডিসকাসও হবে এখানে? কোশ্চেন ফর মেন্স মানে কি বোঝাতে চাইছো, মেন্সের কোশ্চেন নিয়ে? আরপি বয় ইউপিএসসি 2K23, ওফ নাম রেখেছে। চলো, ডিএনএ বিল ক্যান বি মিসইউজড ফ্ল্যাগস ড্রাফট রিপোর্ট। স্যার এটা কি বলতে চাইছে, এখন সবাইকার মনে পোস্ট কোশ্চেন, স্যার ডিএনএ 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 বিল কি, ডিএনএ বিল কি আমাদের একটু বলে দিন, আমরা খুবই কনফিউজ। তোমাদের বলার জন্যই আজকে দ্য হিন্দু ভালোভাবে লিখেছে, এবং দ্য হিন্দুর সাথে সাথে অন্যান্য তোমাদের নিউজ পেপার তারাও ভালোভাবে লিখেছে, তো সেই সমস্ত জায়গা থেকে কেটে ছেটে তোমাদের জন্য ভালো নিউজ নিয়ে এসছি। স্যার কী নিয়ে এসছেন, চলো ডিটেলসে সেখানে আলোচনা করা যাক। স্যার আগে বলি, এই যে ডিএনএ, ডিএনএ সম্পর্কিত আগে একটু বেসিক জ্ঞান দিয়ে দিই, যেটা আমাদের নেসেসিটি। ঠিক আছে, কারণ অনেকেই জানতে না পারে যে ডিএনএ হয়তো পড়েছে, ঠিক আছে, কেউ হয়তো সায়েন্স ব্যাকগ্রাউন্ডে নাও থাকতে পারে, তারা হয়তো পড়েছে ক্লাস টেনে তারপরে ভুলে গেছে, তো তাদের একটু মনে করিয়ে দিই। দেখো সেল, সেলের ভেতরে কী থাকে, সেল বলতে কোষ, সেলের ভেতরে কী থাকে স্যার, নিউক্লিয়াস, তাই না? নিউক্লিয়াসের ভেতরে কী থাকে স্যার, ক্রোমাটিন জাল থাকে, এরকম অসংখ্য ক্রোমাটিন জাল থাকে। এই ক্রোমাটিন জালগুলো কী হয়ে যায়, সেল ডিভিশনের সময় এই ক্রোমাটিন জালগুলো ভেঙে যায়, এবং এখান থেকে মেনলি তৈরি হয় ক্রোমোজোম। ক্রোমোজোম, ওকে, এই তাহলে ক্রোমোজোম। এই ক্রোমোজোম, এই ক্রোমোজোম মেনলি ডিএনএ, ডিএনএ দিয়ে কিন্তু এই ক্রোমোজোম তৈরি হয়। ঠিক আছে, ডিএনএ মেনলি, ডিএনএ দিয়েই মেনলি ক্রোমোজোমগুলো তৈরি হয়েছে। আচ্ছা স্যার, খুব ভালো। তো এই ডিএনএতে কী থাকে, আমি একদম ব্রড আইডিয়া দিচ্ছি ওপর ওপর, ঠিক আছে, ভাববে না আমি একদম তোমাদের একদম ভালো লেভেলে পড়াচ্ছি, এটা আমি এখানে বায়োলজি ক্লাস করতে চাইনি, ওপর ওপর একটা কনসেপ্ট তোমাদের, যেটা বেসিক কনসেপ্ট সেটা দিয়ে দিচ্ছি, এর ভেতরেও তো অনেক কিছু থাকে, সেগুলো তো আমরা যাচ্ছি না। তো ডিএনএতে মেনলি কী থাকে না স্যার, নাইট্রোজেন বেস থাকে স্যার, চারটি নাইট্রোজেন বেস থাকে স্যার, একদম ঠিক, চারটে নাইট্রোজেন বেস থাকে স্যার। কী কী বেস থাকে, অ্যাডিনিন গুয়ানিন থাইমিন সাইটোসিন, আমরা ছোটোবেলায় পড়েছি না,
অ্যাডিনিনের সাথে অ্যাডিনিনের সাথে থাইমিন দুটো বন্ড দ্বারা আর গুয়ানিনের সাথে সাইটোসিন তিনটা বন্ডরা কিন্তু এরকমভাবে থাকে। স্যার এই যে বন্ডের মাধ্যমে যুক্ত আছে অ্যাডিনিনের সাথে থাইমিন বা থাইমিনের সাথে অ্যাডিনিন বা সাইটোসিনের সাথে গুয়ানিন, এই যে বন্ডগুলোর সাথে যুক্ত আছে এইভাবে যে যুক্ত আছে, এইভাবেই যে ডিএনএ যে হেলিক্স মডেল যেটাকে দ্বিতন্ত্রী শ্রেণীর মডেল বলা হয় সেই মডেলে কিন্তু এই এরা যুক্ত থাকে। ঠিক আছে, কোথায় যুক্ত থাকে না, এরা খাড় হিসাবে মানে তোমাদের যে খাড় বলতে এটাকে আমি বললাম না, তোমাদের যে নাইট্রোজেন বেস সেই নাইট্রোজেন বেস হিসাবে কিন্তু থাকে। স্যার খুব ভালো কথা, এটা তো আমরা পড়েছি আর এটা আমরা জানি, আপনার থেকেও ভালো জানি, খুব ভালো কথা, খুব ভালো করেছো। এবার দেখো মেইনলি এখানে কি হয়েছে স্যার, এই যে কোডগুলো মানে এইভাবে যে এর মাধ্যমে যুক্ত থাকছে না, একে বলা হয় জেনেটিক কোড, বন্ডের মাধ্যমে যুক্ত থাকছে এদের বলা হয় জেনেটিক কোড। আচ্ছা, এই জেনেটিক কোডে স্যার কি হয়, এটার মাধ্যমে স্যার জিনোটাইপ কি হয় স্যার, জিনোটাইপ নির্বাচন করা যায়। আচ্ছা, জিনোটাইপ আর ফিনোটাইপ তখনই সঙ্গে সঙ্গে মাথায়, হ্যাঁ যে জিনোটাইপ ছিল আর ফিনোটাইপ ছিল। স্যার ফিনোটাইপ হচ্ছে সেটা যেটা আমরা বাইরে থেকে দেখতে পাই, ধরো তোমার চোখের মণির কথা বললাম, তোমার চোখের মণি হচ্ছে ব্ল্যাক কালারের বা ব্রাউন কালারের, সেটা হচ্ছে তোমার দেখতে পাচ্ছ, সেটা তোমার ফিনোটাইপ। তোমার গায়ের রং কেমন সেটা হচ্ছে তোমার ফিনোটাইপ, অর্থাৎ বাইরে থেকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ফিনোটাইপ। সিমিলারলি ভেতরে যেটা কাজ করছে সেটা হচ্ছে জিনোটাইপ। তাহলে ভেতরে কে কাজ করছে স্যার, জিনোটাইপ। তাহলে স্যার এই যে জিনোটাইপ, এই জিনোটাইপকে কি করা হবে এখন বলা হচ্ছে সংগ্রহ করা হবে, কালেক্ট করা হবে। স্যার কাদের থেকে কালেক্ট করা হবে, না যারা হচ্ছে স্যার অপরাধী হবে তাদের থেকে কালেক্ট করা হবে, ক্রিমিনালদের থেকে কালেক্ট করা হবে। ওকে, যারা অপরাধী হবে যারা ক্রিমিনাল হবে তার মানে তাদের এই ডিএনএ কালেক্ট করবে বলতে, অর্থাৎ এই ডিএনএ অ্যাকচুয়ালি জেনেটিক কোডটাকে কালেক্ট করবে, একদম ঠিক বলেছো, বা জিনোটাইপটাকে কালেক্ট করবে, একদম ঠিক ধরেছো। এবং এই প্রসেসটার নাম হচ্ছে ডিএনএ প্রোফাইলিং, এই প্রসেসটার নাম হচ্ছে ডিএনএ প্রোফাইলিং। ভেরি গুড স্যার, ডিএনএ প্রোফাইলিং। এবার দেখো এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কি করেছে, বলছে আমরা যাদের এই অপরাধী থাকবে তাদেরকে বিভিন্নভাবে তাদের শরীর থেকে আমরা ডিএনএটাকে কালেক্ট করব এবং ডিএনএ কালেক্ট করব এবং এটাকে আমরা রেখে দেবো। স্যার গভর্নমেন্ট কেন এরকম দাবি করলো, তো এতদিন পর্যন্ত ইন্ডিয়াতে কাজ চলছিল, কেন এতদিন পর্যন্ত করতে হয়নি ডিএনএ প্রোফাইলিং? ঠিক আছে, এর মেন কারণ হচ্ছে এখন হচ্ছে যে তোমাদের ক্রিমিনালরা, ঠিক আছে, তাদের বুদ্ধি এখন বহুত তেজ চলছে, ঠিক আছে, কারণ এখন অনেক ক্রিমিনাল, ম্যাক্সিমাম ক্রিমিনাল দেখা যায় পড়াশোনা জানা ক্রিমিনাল হয়, এবার তাদের বুদ্ধি অনেক তেজ চলছে, ঠিক আছে, তেজ চলছে বুদ্ধি, তখন এই পরিস্থিতিতে গভর্নমেন্ট বলছে আমাদের আরও তেজ চলতে হবে, বলছে আচ্ছা তাই, বলছে হ্যাঁ, বলছে এই জন্য কি করতে হবে না, ডিএনএ প্রোফাইলিং করতে হবে, অর্থাৎ ডিএনএটা আমরা অপরাধীর শরীর থেকে নেবো, দিয়ে কনজারভেশন করে রাখবো, যাতে পরবর্তীকালে সেই ব্যক্তিটা বা সেই অপরাধীটা সেই ক্রিমিনালটা যদি পালিয়েও যায় এবং সে যদি ছদ্মবেশে করে বা অন্য সাজ পোশাকে ঘোরে, যাতে তার থেকে আমরা কি করতে পারি না, সেই ডিএনএ, তার আগে যে ডিএনএ সেখান থেকে যাতে আমরা মেলাতে পারি, তো সেই জন্যই আমরা কি করব, ডিএনএ প্রোফাইলিং করব। তার খুব ভালো কথা। তো এখানে দেখে নাও, এখানে ডিএনএ বিল ক্যান বি মিসইউজ ফ্ল্যাগ ড্রাফট রিপোর্ট। স্যার এটা তো তাহলে কি হয়েছে, ডিএনএ বিল ক্যান বি মিসইউজ, তো এখন এই যেটা হয়েছে না, এখানে এখন অপোজিশন পার্টি বলছে যে ডিএনএ বিলটা মিসইউজ হতে পারে। স্যার কেন মিসইউজ হতে পারে, কারণ এই তোমার ডিএনএ নিয়ে এখন কি করলো না, তোমার ডিএনএ নিয়ে এখন করে দিল হচ্ছে, গভর্নমেন্ট বললো যে তোমার যে ডিএনএটা দিয়েছো সেটাতে তোমার কমিউনিটি রেসের বিচারে তোমাকে কি করা হচ্ছে, তোমাকে মারধর করা হচ্ছে, তোমার সঙ্গে কিছু খারাপ কিছু করা হচ্ছে, ঠিক আছে, তো এই তোমার সাথে ডিসক্রিমিনেশন করা হচ্ছে, তখনই তোমার সঙ্গে কি হয়ে যাচ্ছে, খারাপ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। অপোজিশন পার্টির এটাই দাবি যে এই যে এটা এনেছে তোমরা, তোমরা যে বিলটা পাস করেছো সেই বিলটা প্রি ম্যাচিওর বিল, অর্থাৎ এখানে এখনো ফুললি ম্যাচিওর বিল নয়। স্যার কেন ফুললি ম্যাচিওর বিল নয় সেই সম্পর্কিত আমরা ডিটেলসে দেখে নিই। দেখো এখানে বলেছে, দেখো দ্য বিল দ্যাট প্রপোজ ডিএনএ স্যাম্পলিং অ্যান্ড প্রোফাইলিং অফ সিটিজেন্স অ্যাকিউজড অফ ক্রাইম অর রিপোর্টেড মিসিং অ্যান্ড স্টোরিং দেয়ার ইউনিক জেনেটিক ইনফরমেশন ফর অ্যাডমিনিস্ট্রেটিভ পারপাসেস হ্যাজ সাম অ্যালার্মিং প্রভিশনস দ্যাট কুড বি মিসইউজড ফর কাস্ট কমিউনিটি বেসড প্রোফাইলিং। ঠিক আছে, তো এটা বলছে যে কাস্ট কমিউনিটির ক্ষেত্রে কিন্তু এটা মিসইউজ হতে পারে, এটা অপোজিশন পার্টির কিন্তু আমি বলবো একটা ভালো পয়েন্ট তুলেছে, ঠিক আছে, ঠিক আছে। তারপরে এখানে বলেছে, দেখো দ্য পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি হ্যাজ ফ্ল্যাগ, এইটা সম্পর্কিত আমরা ডিটেলস আলোচনা করবো, খালি শুনতে থাকো এখন কি বলেছে। দ্য কমিটি হেডেড বাই কংগ্রেস লিডার জয়রাম রমেশ, যার কথা আমরা আরেক জায়গায় পড়েছিলাম, তাড়াতাড়ি কমেন্টে অ্যান্সার দিয়ে দাও, এই জয়রাম রমেশের কথা আর কোথায় পড়েছিলাম, সেখানেও একটা পার্লামেন্টারি কমিটি ছিল যেখানে উনি হেড করছিলেন, মেট অন মনডে, বাট ফর ওয়ান্ট অফ কিউরাম দ্য ড্রাফট রিপোর্ট হুইচ হ্যাজ বিন সার্কুলেটেড
among the members was not finalized. The DNA Technology Use and Application Regulation Act 2019. দেখো 2018 এ এটা পাস করার চেষ্টা করানো হয়েছিল কিন্তু রাজ্যসভায় বিল পাস করেনি, পরবর্তীকালে 2019 এ এই বিলটা পাস হয়। কি বিল স্যার? ডিএনএ বিল, এটা কিন্তু পাস হয়। Works for 15 years now. Nearly 60 countries have enacted similar legislation, with the US bringing in a law as far back as 1994. বলছি ইউএসএ তে এরকম ল আছে 1994 অনুযায়ী। The committee in its draft, দেখো এখানে বলেছে, the committee in its draft report pointed out that DNA profiles can reveal extremely the sensitive information of an individual, such as pedigree, skin color, behavior, illness, health status and susceptibility to disease. বলছে একটা মানুষের ডিএনএ নিয়ে নিলে তার এ টু জেড সমস্ত কিছু সেই ডিএনএ এর মাধ্যমে কিন্তু জানা যেতে পারে। তো সেই মানুষটার অ্যাকচুয়ালি পার্সোনাল যে প্রোটেকশন, তার যে প্রাইভেসি, সেই প্রাইভেসিটা নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই প্রাইভেসিটা একটা মানুষের কি করে নষ্ট হতে দেওয়া যায়? সে যতই একজন ক্রিমিনাল হোক, তার কি করে প্রাইভেসি নষ্ট করতে দেওয়া যায়? তো এই নিয়ে এখন কোশ্চেন তুলে দিয়েছে যে প্রাইভেসি নষ্ট হচ্ছে। বলছে ইন্ডিয়ার মতো যে কান্ট্রিতে এখনো প্রাইভেট প্রোটেকশনের কোনো বিল আসেনি, কোনো বিল এখনো পর্যন্ত পাস হয়নি, অর্থাৎ তোমার প্রাইভেট ডেটার ইনফরমেশান, অর্থাৎ তোমার ইনফরমেশান সরকারের কাছে সুরক্ষিত আছে নাকি, তোমার ফোন নাম্বার, তোমার প্যান নাম্বার, তোমার পেটিএম, তোমার গুগল পে, এগুলো তোমার কাছে এখন সিকিউর নেই, ডেটা সিকিউর নেই সরকারের কাছে। আর সরকার বলছে আমরা ডিএনএ কে সিকিউর করে রাখবো, এটা নিয়ে এখন কোশ্চেন তুলে দিয়েছে। বলছে আগে তোমরা নিজেদের আগে প্রাইভেট ডেটা জেট, সেই ডেটা অ্যাক্টকে তোমরা আনো, ডেটা বিল পাস করাও, ডেটা প্রোটেকশন বিল পাস করাও, তারপরেই তোমরা ডিএনএ এর কথা ভাববে, ঠিক আছে, তারপরে ডিএনএ বিলের কথা ভাববে। এই নিয়ে বলেছে অপোজিশন পার্টি। তো এখানে আমরা আরেকটা দেখবো, ওই নিয়ে খবরে এসে দেখো, পার্লামেন্টারি প্যানেল কলস ডিএনএ বিল প্রিম্যাচিওর, দ্য পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি অন সায়েন্স অ্যান্ড দেখো এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, ভেরি গুড ভেরি গুড, চলো সবাই খুব ভালো অ্যান্সার দিয়েছো। চলো এখানে বলেছে দ্য পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি অন সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইন আ ড্রাফট রিপোর্ট হ্যাজ কল্ড দ্য ডিএনএ টেকনোলজি রেগুলেশন বিল প্রিম্যাচিওর। দ্য বিল প্রপোজেস ডিএনএ স্যাম্পলিং অ্যান্ড প্রোফাইলিং সিটিজেন্স অ্যাকিউজ অফ ক্রাইম অর রিপোর্টেড মিসিং অ্যান্ড স্টোরিং দেয়ার ইউনিক জেনেটিক ইনফরমেশন ফর অ্যাডমিনিস্ট্রেটিভ পারপাস। তো এখানে দেখো আরও একটু ডিটেলস তোমাদের যদি জানতে হয়, তাহলে আরও একটু ডিটেলস তোমাদের জন্য আমি রেডি করে দিচ্ছি যে সরকার এটার জন্য কী কী স্টেপ বর্তমানে নিয়েছে, ঠিক আছে, আরও একটু ডিটেলস তোমাদের করে দিই, ঠিক আছে। চলো স্যার আর একটু ডিটেলস করে দিন, করছি যখন ভালোভাবেই করা হোক, দেখো ডিটেলসে করা হোক। হ্যাঁ দেখো, সরকার মেনলি এখানে চারটে জিনিস স্থাপন করতে বলে ঘোষণা করেছে। স্যার কী কী জিনিস তৈরি করবে বলেছে? সরকার বলেছে ন্যাশনাল ডেটা ব্যাংক তৈরি করব, ন্যাশনাল ডেটা ব্যাংক তৈরি করব। স্যার এই ন্যাশনাল ডেটা ব্যাংকে কী থাকবে? ন্যাশনাল ডেটা ব্যাংকে ডিএনএকে সংগ্রহ করে রাখা হবে। আচ্ছা, ডিএনএকে তাহলে ডিএনএ যেটা নেওয়া হবে সেটাকে সংগ্রহ করে রাখার জন্য ন্যাশনাল ডেটা ব্যাংক তৈরি করা হচ্ছে, বললো ঠিক বলেছো। এছাড়াও একটা তৈরি করা হবে ডিএনএ রেগুলেটরি বডি বা ডিএনএ রেগুলেটরি বোর্ড তৈরি করা হবে, ডিএনএ রেগুলেটরি বোর্ড কিন্তু মেনলি তৈরি করা হবে। তিন নম্বর কী বলেছে দেখো, তিন নম্বর বলছে যে সমস্ত ক্রিমিনালদের ক্ষেত্রে নেওয়া হবে না, সেই ক্রিমিনালদের, শুধু ক্রিমিনাল নয়, ক্রিমিনালদের ক্ষেত্রেও ইউজ করা হবে, তার সাথে সাথে মিসিং চাইল্ডের ক্ষেত্রেও ইউজ করা হবে, ঠিক আছে, এবং কিছু কিছু ক্রিমিনালের ক্ষেত্রেও কিন্তু কি করা হবে না, তাদের পারিবারিক ক্ষেত্রে অর্থাৎ তাদের পরিবারেরও ডিএনএ সংগ্রহ করা হবে। বলছে স্যার কী বলছেন? হ্যাঁ এইটা নিয়ে অপোজিশন পার্টি বিরোধ করে দিয়েছে। বলছে কী বলছেন, এই পরিবারের ব্যাপারটা আবার কেন চলে এলো? হ্যাঁ এছাড়াও আর একটা জিনিস বলছে যে এইটার জন্য অ্যাকচুয়ালি তোমাকে সাইন করতে হবে, যখনই তুমি একজন অপরাধী হিসাবে বা ক্রিমিনাল হিসাবে প্রুভড হয়ে যাবে বা তোমাকে কোর্ট তোমাকে যখন সাজা দেবে, তখন তোমার যদি তোমার থেকে ডিএনএ নেওয়া হয় তাহলে তোমার থেকে একটা কনসেন্ট নেওয়া হবে, তোমাকে একটা সাইন করতে হবে, তোমার একটা বিলে তোমাকে একটা লেটারে সাইন করতে হবে যে আমি আমার ডিএনএ দিচ্ছি। বলছে যে কোনো ব্যক্তির যদি সাজা যদি 7 বছরের বেশি হয়, 7 ইয়ার প্লাস হয় বা 7 বছরের বেশি হয়, তাহলে সেক্ষেত্রে সেই প্রাইমারি কনসেন্টটাও সেই ব্যক্তির থেকে নেওয়া হবে না, তার থেকে ডিএনএ এমনি কালেক্ট করে নেওয়া হবে। এইটা নিয়ে অপোজিশন পার্টি বলেছে যে হতে পারে সে তার 7 বছরের বেশি সাজা হয়েছে, কিন্তু কেন তার থেকে কোনো প্রাইমারি কনসেন্ট নেওয়া হবে না, কেন তার থেকে মত দেওয়া হবে না যে তুমি দিতে রাজি কি রাজি নয় সেই সম্পর্কে সাইন করো, ঠিক আছে, সেটা নেওয়াই হবে না, যে তোমাকে সাইন করতেই হবে, এই হচ্ছে ব্যাপার। ক্লিয়ার? চলো দেখো, হ্যাঁ
তোমরা যেটা বলছো না ন্যাশনাল ডেটা ব্যাংক কি, বলে দিলাম যে এখানে ডিএনএ কে সংগ্রহ করা হবে। এবার যদি বলো ডিএনএ রেগুলেটরি বডি কি, সেটা সম্পর্কিত গভর্নমেন্ট কোনো ধরনের আমাদের ক্লিয়ারিটি দেয়নি যে এই ডিএনএ রেগুলেটরি বডিটা কি, সেই সম্পর্কিত ক্লিয়ারিটি দেয়নি। তো ক্লিয়ারিটি যদি আসে তাহলে আমরা আলোচনা করে নেবো। দেখো এখানে বলা আছে, দেখো দ্য বিল অ্যালাউজ দ্য ইউজ অফ টেকনোলজি টু এস্টাবলিশ দ্য আইডেন্টিফাই পার্সন ইন ম্যাটার্স ক্রাইম, ঠিক আছে, পারমিট প্যারেন্টেজ ডিসপিউট ইমিগ্রেশন অর ইমিগ্রেশন অ্যান্ড ট্রান্সপ্লেশন অফ হিউম্যান অর্গানস, ইট প্রোভাইডস ফর এস্টাবলিশমেন্ট অফ ন্যাশনাল অ্যান্ড রিজিওনাল ডিএনএ ডেটা ব্যাংক অ্যান্ড ইচ ডেটা ব্যাংক উইল মেনটেন ক্রাইম সেন্স ইন্ডেক্স সাসপেক্টস অর আন্ডার ট্রায়ালস ইন্ডেক্স অফেন্ডার্স ইন্ডেক্স সেপারেটলি। তো এতগুলো ইন্ডেক্স ফিন্ডেক্স তৈরি করা হবে, এই নিয়ে বলা হয়েছে। তো এগুলো তোমরা ইচ্ছা করলে পড়তে পারো, ওকে, তোমরা এগুলো পড়তে পারো, এবং যেগুলো বললাম সেগুলোই কিন্তু ডিটেলসে এখানে লেখা আছে, তোমরা পড়ে নেবে, ঠিক আছে। এক্সট্রা কিছু ইনফরমেশান থাকলে তোমরা পড়ে নেবে। চলো নেক্সট যদি আমরা যাই, ক্লিয়ার? করোনা ভাইরাসের আরএনএ নেই সপ্তর্ষি সাহা, যত সব পাকামো। দেখো এটা তো আমাদের ব্যাপার নয়, সরকার তৈরি করছে, এটা আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট এই জিনিসগুলো, এইগুলো আমাদের বলতে হবে। আমরা পলিটিক্সে যাবো না, ঠিক আছে, পলিটিক্সে আমরা যেতে চাই না। ক্লিয়ার হয়েছে? বলো, যদি বলো ক্লিয়ার হয়েছে তাহলে আমি এগোবো। তারপরে দেখো নেক্সট যেটা বলেছে, দেখো এগ্রি প্রফিট গ্রোথ মে নট এড রুরাল ডিমান্ড। স্যার এটা কি বলতে চাইছে? বলছে স্যার একটা সংস্থা যার নাম হচ্ছে ক্রিসিল, সেই ক্রিসিল কিছু কথা আমাদের জন্য বলেছে, আমাদের এগ্রিকালচার ফিল্ডের জন্য বলেছে। স্যার কি বলেছে? তো তোমরা এখানে দেখে নাও, বলছে এগ্রি প্রফিট গ্রোথ মে নট এড রুরাল ডিমান্ড। তো এখানে বলছে যে এগ্রিকালচারে প্রফিট হচ্ছে ঠিকই, কিন্তু সেটা রুরাল ডিমান্ড বাড়াচ্ছে না। বলছে স্যার মানে, মানেটা হচ্ছে আমাদের বুঝিয়ে দেবো, তার আগে একটুখানি পড়ে নাও কি বলতে চাইছে। বলছে দেখো উইথ নন ফার্মিং, আচ্ছা এখানে বলেছে দেখো উইথ নন ফার্মিং জবস লস্ট টু মেনি পিপল ডিপেন্ডেন্ট অন ফার্ম ইনকাম দিস ইয়ার, ইন্ডিভিজুয়াল ওয়ার্কার্স ইনকাম মে ডিপ। স্যার কি বলতে চাইছে? স্যার বলতে চাইছে যেটা, বলছে বর্তমানে নন ফার্মিং কোভিড-19 পরিস্থিতিতে বহু মানুষ তাদের ফার্মিং নন ফার্মিং জব হারিয়েছে, এই নন ফার্মিং জব হারিয়ে মানুষরা চলে আসছে তাদের গ্রামে। ধরো এখন কেউ গেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে গেছে, কেউ দিল্লিতে কাজ করতে গেছে, কেউ মহারাষ্ট্রতে কাজ করতে গেছে। ধরো এখন আমাদের এখান থেকে যে লোকটি গেছে, যে ব্যক্তিটি গেছে, তার বাড়ি এখানে, অ্যাকচুয়াল তার যে বাড়ি তার সেটা হচ্ছে তার এখানে, ঠিক আছে। তার বাড়িতে সে নিশ্চয়ই তার বাবা মাকে নিয়ে যায়নি, সে হয়তো তার স্ত্রীকে তার ছেলেদেরও নিয়ে যায়নি, ছেলে মেয়েদের নিয়ে যায়নি। তো সে কী করেছে? সে একা একা গেছে, সে কিছু বেশি ইনকামের উদ্দেশ্যে সেখানে গেছে। সে এতদিন তার গ্রামে কী করতো? তার গ্রামে হয়তো খুব একটা ছোট্ট জমি ছিল, সেই জমিতে চাষবাস করে তার খুব একটা প্রফিট হচ্ছিলো না, বা হয়তো সে মজদুরের কাজ করতো, অন্য কারো জমিতে কাজ করতো। তো এই পরিস্থিতিতে, কোভিড-19 পরিস্থিতিতে যখন তারা ঘরে ফিরে আসছে, তখন এই জায়গা তো চাষবাস থেমে নেই। ধরো একজন ব্যক্তি যে চাষবাস করছে, তার চাষবাস তো থেমে নেই, বলে স্যার না চাষবাস তো একদমই থেমে নেই। তো চাষবাস যখন থেমে নেই, তার যে ছোট্ট জমিটা ছিল, সেই জমিটা ছেড়ে গেছিলো, সেই জমিটা এখন সে নিশ্চয়ই কারো না কারো হাতে দিয়ে গেছিলো, বা তার ভাই হোক, তার দাদা হোক, বা তার রিলেটিভস কেউ হোক, তারা চাষ করছে। তখন সেই জায়গায় চলে এসছে সে, অর্থাৎ যে টাকাটা এখন একটা লোক পাচ্ছিল, সেই টাকাটা এখন আরেকজন লোক এসে ভাগ বসালো। হ্যাঁ, এটা হতে পারে যে ভাগটা বসিয়ে হতে পারে যে এগ্রিকালচার ফিল্ডে অনেক বৃদ্ধি হলো, ঠিক আছে, এগ্রিকালচার প্রোডাক্ট অনেক বৃদ্ধি হলো, টাইম টু টাইম সার দেওয়া হচ্ছে গাছকে, টাইম টু টাইম গাছকে খাবার দেওয়া হচ্ছে, জল দেওয়া হচ্ছে, ঠিক আছে, একদম এগ্রিকালচার ভালো করে করা হচ্ছে, এগ্রিকালচারের তো গ্রোথ খুব ভালো হচ্ছে। কিন্তু যে এগ্রিকালচারের গ্রোথ হলেও টাকাটা, ধরো আগে ধরো এর দিনে পার ডে 250 ইনকাম করতো, এখন হয়তো পার ডে 350 ইনকাম করে, ঠিক আছে, কিন্তু এই 350 টাকাটা এই দুজনকার মধ্যে ভাগ হয়ে যাবে, দুজনে সমানভাবে কাজ করছে। তাহলে এখন কি হচ্ছে না, গ্রামে মানুষের কাছে এগ্রিকালচারে তো মানে প্রোগ্রেস হচ্ছে ঠিকই, কিন্তু টাকাটা দেখো মানুষের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে। টাকাটা 50 টাকা বাড়লে, 100 টাকা বাড়লে, সেটা কিন্তু চারজনের মধ্যে, দুজনের মধ্যে, একজনের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে। যখনই ভাগের কনসেপ্ট চলে আসছে না, তখনই মানুষের কাছে টাকার পরিমাণটা আগের থেকে কমে যাচ্ছে। যখনই স্যার টাকার পরিমাণ কমে যাচ্ছে, তখনই লোকের কি হচ্ছে, জিনিস চাহিদা কমে যাচ্ছে। লোকের কাছে টাকা থাকবে তবে না সেই লোকটা গিয়ে কিছু দোকানে বলবে যে আমাকে এটা দাও আমি এটা নেব। যদি তার জিনিসটার কাছে টাকায়, মানুষটার কাছে টাকাই না থাকে, তাহলে তার ডিমান্ডটা কী করে হবে? তাহলে এগ্রিকালচার ফিল্ডে কিন্তু গ্রো হচ্ছে, গ্রো খুব ভালো হচ্ছে, কিন্তু গ্রামীণ যে সমস্ত ভারত, সেই গ্রামীণ ভারতের মানুষের যে চাহিদাটা ছিল, সেই চাহিদা আগের থেকে কমে গেছে। কারণ কি? টাকার ভাগ হয়ে যাচ্ছে এইভাবে।
কারণ আমাদের ইন্ডিয়া যে 60-70% এখনো গ্রামীণ ইন্ডিয়া, তো সেইখানে মানুষ কিভাবে বলো যখন টাকার ভাগ হয়ে যাচ্ছে তখন মানুষ কিভাবে তার যদি একটু আধটু শখ পূরণ করতো বা যদি একটু আধটু অন্য কিছু জিনিস কিনতো সেগুলো কেনা কমে গেছে, ঠিক আছে। এগ্রিকালচারের দিক থেকেও খাবার দাবার দিক থেকেও তারা কি করেছে নিজেদেরকে কন্ট্রোল করতে করে ফেলেছে, কারণ পরিবারে এখন লোক সংখ্যা বেড়ে গেছে। তো এইটাই হলো কনসেপ্ট, এইটাই সম্পর্কিত বলা হচ্ছে। তোমরা যদি এখানটা যেটা মেন কনসেপ্ট সেটা বুঝিয়ে দিলাম, এবার এখানটা তোমাদের একটু পড়ে বুঝিয়ে দিই। দেখো, প্রেজেন্টিং দেয়ার আউটলুক ফর দ্য খারিফ অর সামার ক্রপ সেশন অন মানডে ইকোনমিস্ট ফ্রম রেটিং এজেন্সি ক্রিসিল, ক্রিসিল কি রেটিং করেছে, ফরকাস্ট 3.5% গ্রোথ। বলছে গ্রোথ অবভিয়াসলি হচ্ছে, তোমাদের ইন্ডিয়ার এগ্রিকালচার সেক্টরে গ্রোথ অবভিয়াসলি হচ্ছে এবং খুব ভালো গ্রোথ দেখা যাচ্ছে, পজিটিভ গ্রোথ দেখা যাচ্ছে। ইন ফ্রাম গেট প্রফিটস দিস ইয়ার, বলছে প্রফিট তো মিলছে, কিন্তু প্রফিটটা যদি একজন মানে আগে যতজন চাষ করতো ততজন মিলে চাষ করলে ঠিক আছে, প্রফিট বাড়ছে তার মানে মানুষের শখ চাহিদাও বাড়ছে, মানুষের মধ্যে টাকা বাড়ছে, মানুষের মধ্যে ডিমান্ড বাড়ছে। কিন্তু এখন যদি সেটা মানুষের 4টে মানুষের জায়গায় 6টা মানুষ হয়ে যায়, তখন টাকাটা যখনই ভাগ হয়ে যাচ্ছে তখন দেখা যাবে আগে তারা যে ইনকাম করতো তার থেকেও ইনকাম কমে যাচ্ছে। তাহলে মানুষের শখই কী থাকবে, চাহিদাই কী থাকবে, ডিমান্ডই কী থাকবে। তো এই নিয়েই বলেছে, দেখো তুমি যদি দেখতে চাও 3.5% গ্রোথ ইন ফার্ম গেটস প্রফিটস দিস ইয়ার টু অ্যান অ্যাভারেজ অফ অ্যাবাউট 10,000 পার হেক্টার অ্যাক্রস দ্য 25 crops. However, reverse migration due to COVID-19 may have resulted the numbers of people employed in the agriculture sector this year rising by up to 16%. Sir, profit হচ্ছে 3-5% গ্রোথ দেখা যাচ্ছে, প্রফিট কমাচ্ছে ঠিকই, কিন্তু কত পার্সেন্ট লোক আরও এক্সট্রা এসে জুড়ে গেছে, দেখো 16% ওভার লাস্ট ইয়ার ওভারঅল ফার্ম এমপ্লয়মেন্ট অ্যাকর্ডিং টু ডেটা ফ্রম দ্য সেন্টার ফর মনিটরিং ইন্ডিয়ান ইকোনমি। অ্যাজ আ রেজাল্ট, ডিসপাইট আ হাইক ইন ওভারঅল প্রফিটস, পার ক্যাপিটা ইনকাম কমে যাচ্ছে। দ্যাট ইজ আ ভেরি হিউজ পয়েন্ট, দেখো পার ক্যাপিটা ইনকাম মে সি আ ডিপ, সাম আদার ইকোনমিক্স ওপাইন, কিছু ইকোনমিক্স এটাকে ওপিনিয়ন তাদের জানিয়েছেন। বিকজ অফ দ্য কোভিড লকডাউন লার্জ নাম্বার অফ, দেখো যেগুলো বলার ছিল সেইগুলোই বলেছি। এবার দেখো যারা কি করছে না, যাদের দেখছে যে একটা জায়গায় চাষ করতে দিচ্ছেই না সেখানে গ্রামের মানুষ, বলছে আমার জমিতে কতজন চাষ করবি, আগে 4 জন করতো এখন 2-6 জন বেড়েছে, এর বেশি আমি আর অ্যাফোর্ড করতে পারবো না। যে ধরো টাকা দিচ্ছে সে বলছে আমি কতজনকে রাখবো আমার এইটুকুনি জমি। এবার বাকি যে 2 জন তাদের সাথে এসেছিল সেই 2 জন এখন কি করতে চাইছে, সেই 2 জন এখন বলছে আমরা মানরেগা স্কিমে কাজ করব, আমরা 100 দিনের যে কাজ মানরেগাতে কাজ করব। এই পরিস্থিতিতে মানরেগাতেও কাজের প্রচুর পরিমাণে চাহিদা বেড়ে গেছে, সরকারের কাজ, সরকার যে টাকাটা এতদিন পর্যন্ত মানরেগায় দিত তার ডবল টাকা এখনো পর্যন্ত দিয়ে দিয়েছে, এবং সরি ডবল টাকা নয়, তার 90% টাকাই হিসেব মতো এখন শেষ হয়ে গেছে। কিছুদিন আগে আমরা ডেটা পড়েছিলাম 1 মাস আগে, যে সেখানে 50-60% অলরেডি শেষ হয়ে গেছে 1-1.5 মাসের মধ্যে। এই হচ্ছে ব্যাপার, ক্লিয়ার? ঠিক আছে, ওয়ার্ক উইদাউট পে মানরেগা ফ্রম লাস্ট 3 মান্থস, ওয়ার্ক উইদাউট পে মানরেগা। দীপক ঠাকুর কি বলছো, তোমরাই টিচ করো, চুপচাপ লেকচার দেখো। আচ্ছা ঠিক আছে, নিজেদের ওপিনিয়ন, দেখো পাবলিক ডোমেন, ঠিক আছে, এটা কোনো মানে অ্যাপে পড়ানো হচ্ছে না, পাবলিক ডোমেন, যে যার ওপিনিয়ন প্রকাশ করতে পারে, এটা নিয়ে কোনো ঝামেলার কিছু নেই। চলো ঠিক আছে, চলো এবার কি বলেছে, দেখো ব্রিচিং 120 মিলিয়ন মার্ক, এটা কি বলেছে এটা আমরা দেখে নিই একটুখানি। স্যার এটা বলছে যে গুড রেন্স অ্যান্ড দ্য কনসিকুয়েন্ট অ্যাগ্রেসিভ শোয়িং, এবারে কিন্তু তোমাদের রেনফলটা খুব সুন্দর হয়েছে, এবারে তোমাদের যে তোমাদের মানসুনটা সেটা একদম টাইম টু টাইম মানসুন এসছে, খুব বৃষ্টিপাতও খুব ভালো হচ্ছে, চাষবাসের জন্য উপযোগী বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু যদি যাওয়ার সময় যদি ঠিকঠাক যায় তাহলেই ভালো। দিস ওয়াজ দ্য ফার্স্ট টাইম দ্য ফার্ম এমপ্লয়মেন্ট ব্রিচড 120 মিলিয়ন মার্ক, 120 মিলিয়ন মার্ক, ঠিক আছে, অ্যান্ড ইট ডিড সো বাই আ হিউজ মার্জিন। হাউএভার দ্য রাইজ ইন অ্যাভেলেবেল ফ্রম লেবার হ্যাজ অলসো লেড টু ক্রপ শিফটস স্পেশালি ইন ইস্ট ইন্ডিয়া। তো এখানে অনেক কিছু বলা আছে যে ইস্টার্ন ইন্ডিয়াতে কি হচ্ছে, যে এইগুলোর পরিমাণ আরও বেশি বেড়ে গেছে, কারণ তোমরা দেখবে বিহার, ওয়েস্ট বেঙ্গল এই সমস্ত জায়গা থেকে লোক তো কাজ করতে যেত, তাই না, মহারাষ্ট্র হোক, কর্ণাটক হোক, তামিলনাড়ু হোক, এই সমস্ত জায়গায় লোক কাজ করতে যেত, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, তো এগুলো তোমরা দেখতে পারো যে কত পার্সেন্ট বলেছে কৃষিলের কি মতামত। তো এইখানেও সেম সম্পর্কিত লেখা আছে, দেখলে দেখতে পাচ্ছ। আচ্ছা এখানে আর একটা কথা হচ্ছে, নাবার্ডের কথা উল্লেখ করেছে। হ্যাঁ স্যার, এইবার তোমাদের জন্য কোশ্চেন, স্যার নাবার্ড হচ্ছে স্যার কি, নাবার্ড হচ্ছে আমাদের যখন যে গ্রামীণ যে সমস্ত মানে ব্যাংক বলতে পারো, সেই গ্রামীণ ব্যাংকে পয়সা কে দেয়, গ্রামীণ ব্যাংকে টাকা কে দেয়, স্যার এই নাবার্ড টাকা দেয়। আচ্ছা স্যার, তার মানে আমাদের যে গ্রামীণ ব্যাংকগুলো আছে সেগুলোতে টাকা ঢালে নাবার্ড, স্যার নাবার্ডকে টাকা কে দেয়, স্যার গভর্নমেন্ট টাকা দেয়। তো স্যার নাবার্ডের মেন কাজ কি, নাবার্ডের মেন কাজ হলো কৃষি ক্ষেত্রে
কৃষি ক্ষেত্রে টাকা খরচ করা হলো নাবার্ডের মেইন কাজ, বিভিন্ন জায়গায় কৃষি ক্ষেত্রে তোমাদের টাকা যে খরচ করতে হয় সেটার মেইন কাজ হলো কার, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টাকা দিতে হয় সেটা কাজ হলো নাবার্ডের। কোশ্চেন হলো নাবার্ড কত ফিনান্সিয়াল, কততম ফিনান্সিয়াল ইয়ার প্ল্যানে এই নাবার্ডের কথা উল্লেখ করা হয়েছিল, ঠিক আছে, নাবার্ড তৈরির কথা বলা হয়েছিল, বলো। আদিত্য, হাই স্যার, টাইমে এসো ক্লাসে, ঠিক আছে, সবাই সবাইকে আমি রিকোয়েস্ট করছি ক্লাসে টাইমে এসো। আর যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হওনি, টেলিগ্রামে অ্যাড হয়ে যাও, টেলিগ্রাম চ্যানেলের নাম জিকে বাই সায়ন ঘোষ। এখানে আমরা WBCS এর PBIC আর মেন্সের কোশ্চেন দেবো সাবজেক্ট ওয়াইজ, দা হিন্দুর ফ্রি PDF ডেলি দিয়ে দিই এবং ক্লাসের PDF ডেলি প্রোভাইড করে দিই। 6 5-year plan 1982, ভেরি গুড, স্বাগত দেবনাথ। আর কেউ 6 5-year plan ন্যাশনাল ব্যাংক ফর এগ্রিকালচার অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট, একদম নাবার্ডের ফুল ফর্ম বলেছে 6 5-year plan, তার মানে সবাই এটা পড়েছো। দেখো এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে আমি বলছি, ঠিক আছে, এটা 6 5-year plan, তার মানে তোমরা দেখছো 1982, ভেরি গুড। চলো চলো নেক্সট যদি চলে যাই আমরা, নেক্সট বলেছে দেখো কনসিডার অনলাইন নিট ফ্রম নেক্সট ইয়ার। স্যার এটা আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু এখানে যেটা মেনলি বলা হচ্ছে যে নেক্সট বছর থেকে শোনা যাচ্ছে এরকম যে নেক্সট বছর থেকে নিট আর জেই অনলাইন হবে, যদি এই বছরে প্রচুর পরিমাণে প্রোটেস্ট চলছে এবং সেপ্টেম্বর 13 হওয়ার কথা চলছে, সেপ্টেম্বর 13 নিট জেই হওয়ার কথা চলছে, প্রচুর খারাপ অবস্থা হবে, ঠিক আছে, কারণ আমেরিকায় তোমরা জানো হয়তো কিছুদিন আগেই স্কুল খুলেছিল, সেখানে পরিস্থিতিটা হয়তো স্কুল মানে 2 সপ্তাহ 2 weeks স্কুল খুলেছিল, তাতে প্রায় 99,000 বাচ্চা সেখানে এফেক্টেড হয়ে গেছে অলরেডি। তাহলে আমাদের মতো জায়গায় যেখানে আমেরিকার মতো না আছে হেলথ ইনফ্রাস্ট্রাকচার, না আছে SOP, সেই জায়গায় কী করে এটাকে কন্ট্রোল করবে, আর সরকার কেনই বা এই সমস্ত ডিসিশানগুলো নিচ্ছে। তো যাই হোক, অনেক কিছু কেস চলছে ভেতরে ভেতরে, তোমরা যদি খবর রাখো যে এই নিট সম্পর্কিত তাহলে তো তোমরা ভালোই, আর যদি না রাখো তাহলে আর কী করা যাবে। চলো চলো নেক্সট দেখো, এই হচ্ছে দাউদ ইব্রাহিম। স্যার আমরা দাউদ ইব্রাহিমকে নিয়ে পড়তে, আমরা দা হিন্দু পড়তে এসেছি নাকি, ইয়ার কি হচ্ছে নাকি, আমরা দাউদ ইব্রাহিম পড়তে এসেছি, কে কি করছে, দাউদ ইব্রাহিম কোথায় আছে এই সম্পর্কিত পড়তে এসেছি। স্যার কি করব, এডিটোরিয়ালি আজকে এইটা নিয়ে এসছে, তো আমাদের একটু কালকের নিউজ নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করেছি, কালকেও আমি ভেবেছিলাম আনবো কিন্তু ভাবলাম এটা আনা উচিত হবে না, কারণ তোমরাই প্রোটেস্ট করবে, স্যার এটা হচ্ছে একটা ক্লাস যেখানে দা হিন্দু পড়ানো হয় আর আপনি আনছেন দাউদ ইব্রাহিম, এটা কি উচিত, এটা আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট। স্যার আমাদের এডিটোরিয়ালি এটা বলেছে ব্যাক অ্যান্ড ফোর্থ, অর্থাৎ পিছনে এবং সামনে কি হচ্ছে সেই সম্পর্কিত বলেছে, তো একে দেখে লাভ নেই, এটা কালকে নিউজ এসেছিলো আমাদের জন্য, ফুললি তৈরি করে দিয়েছেন এডিটর প্রথম থেকে, একদম হিস্ট্রি থেকে তৈরি করে দিয়েছেন। স্যার কী তৈরি করেছেন, স্যার দেখে নাও, স্যার ব্যাক অ্যান্ড ফোর্থ, পিছনে এবং সামনে, পাকিস্তান মাস্ট ফুলফিল ইজ FATF অব্লিগেশন বাই অ্যাক্টিং এগেনস্ট টেরারিস্ট। স্যার FATF এর কথা চলে এলো, আচ্ছা ক্লাসটাকে শেয়ার করে দাও, ঠিক আছে ক্লাসটাকে শেয়ার করে দাও, আমি এখনো পর্যন্ত শেয়ার করতে বলিনি বলে কেউ শেয়ার করনি, ঠিক আছে, আর যারা এখনো পর্যন্ত লাইক করনি তাদের আমি রিকোয়েস্ট করছি লাইক করে দাও ক্লাসটা, এখনো পর্যন্ত যারা লাইক করনি একবার লাইক করে দাও, যারা শেয়ার করনি একবার শেয়ার করে দাও, ঠিক আছে, প্লিজ যারা এখনো পর্যন্ত শেয়ার করনি তাদের রিকোয়েস্ট করছি শেয়ার একবার করে দাও, তোমাদের টাইম দিচ্ছি একটুখানি, যদিও লাস্ট টপিকে আমরা চলে এসেছি, আগে বলা উচিত ছিল, ঠিক আছে, আর যারা এখনো পর্যন্ত লাইক করনি একবার লাইক করে দাও। চলো এখানে কি বলেছে দেখো, পাকিস্তান মাস্ট ফুলফিল ইটস FATF অব্লিগেশন বাই অ্যাক্টিং আগেনস্ট টেরারিস্ট। তো FATF ফিনান্সিয়াল, আচ্ছা FATF এর ফুল ফর্ম তোমরাই বলো, আমি বলবো না, চলো FATF এর ফুল ফর্ম তোমরাই বলো। তো এখানে FATF, সেই FATF এর দুটো লিস্ট হয় যেগুলো হচ্ছে সব থেকে নিম্নের লিস্ট, সব থেকে নিচের লিস্ট। স্যার কী কী লিস্ট, একটা হচ্ছে ব্ল্যাক লিস্ট আর একটা হচ্ছে স্যার গ্রে লিস্ট। তো স্যার এই ব্ল্যাক লিস্টে যদি FATF কাকে ফেলে, কাউকে ফেলে দেয়, কোনো কান্ট্রিকে ফেলে দেয়, তাহলে কী হবে সেই কান্ট্রিটা কী হবে, FATF এর ফুল ফর্মটা বলো, সেই কান্ট্রিটা কী হবে, সেই কান্ট্রিটার অন্য দেশের সাথে অতটা মিশতে পারবে না, অন্য দেশের সাথে অতটা বাণিজ্য করতে পারবে না, ট্রেড করতে পারবে না, ঠিক আছে, অন্য কোনো দেশের কোম্পানি, বিদেশি কোম্পানি সেই দেশে সহজে টাকা ইনভেস্ট করতে চাইবে না, অন্য কোনো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেমন ওয়ার্ল্ড ব্যাংক বলো, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বলো, এই সমস্ত অর্গানাইজেশনগুলো টাকা দিতে চাইবে না। স্যার কেন, কারণ এদের নাম উঠে গেছে FATF এর ব্ল্যাক লিস্টে, এবং এই FATF এর ব্ল্যাক লিস্টে যদি নাম উঠে যায় তাহলে তুমি সারা ওয়ার্ল্ডের থেকে বঞ্চিত, এরকমভাবেই ধরে নাও, তোমাকে কেউ ফিনান্সিয়ালি হোক,
ঠিক আছে, মিলিটারির দিক থেকে হোক কেউ তোমাকে হেল্প করবে না। প্রেজেন্টলি ঠিক আছে, যদি এটা আমার অনেকদিন আগেকার ডেটা, হয়তো ভুল হতেও পারে, 2019-এর ডেটা আমার কাছে আছে, যেটা যে ইন্ডিয়া, এই সরি ইন্ডিয়া কেন বলছি, FATF এর যে ব্ল্যাক লিস্ট, সেখানে তিনটে কান্ট্রি মেনলি রাখা হয়েছে, তিনটে না দুটো কান্ট্রি মেনলি আছে, ইরান একটা আছে আর একটা তোমাদের আছে নর্থ কোরিয়া। ইরান আর নর্থ কোরিয়াকে FATF এর ব্ল্যাক লিস্টে রাখা আছে। এবার পাকিস্তানকে প্রত্যেকবারে এই FATF থেকে বাঁচিয়ে নেয় কে? FATF থেকে স্যার বাঁচিয়ে নেয় হচ্ছে আমাদের চায়না ভাই সাহ আর তার্কি ভাই সাহ। এরা দু ভাই সাহ মিলে কি করে, ইয়েকে পাকিস্তানকে সবসময় FATF এর ব্ল্যাক লিস্ট থেকে বাঁচিয়ে নেয়। বলছে দেখো, ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স, ভেরি গুড, চলো, FATF এ পাকিস্তানকে গ্রে লিস্টে এখন পর্যন্ত রাখা হয়েছে, এবং সেটাও হচ্ছে চায়না আর তার্কির দোয়ায় একে কি করেছে না, গ্রে লিস্টে ওয়ার্ল্ড রেখেছে। স্যার ব্ল্যাক লিস্টে কেন ফেলে দেয় না? কারণ এরা টেরারিস্ট অর্গানাইজেশনকে ফান্ড করে, এবং এখানে রাস্তায় এই সমস্ত যে ব্যক্তিদের যারা নাম করছে, দাউদ ইব্রাহিম টিব্রাহিম, এরা রাস্তায় ঘোরাফেরা করে, ঠিক আছে, পাকিস্তানের রাস্তায় ঘোরাফেরা করে। পাকিস্তান যেখানে কোনো গভর্নমেন্টই নেই অ্যাকচুয়ালি, সেখানে মিলিটারি শাসন করছে, স্যার কেন এদের ব্ল্যাক লিস্টে ফেলে না? স্যার বললাম যে এখানে মেনলি সাপোর্ট করছে দুটো বড় কান্ট্রি। এবার দেখো, পাকিস্তানস মুভ টু ট্যাকেল টেরারিজম অন ইট সয়েল। এবার স্যার এখানে কোশ্চেন এলো যে অক্টোবর 2020-তে, যদিও এটা জুলাই 2020-তে FATF এর একটা অধিবেশন হওয়ার কথা ছিল, কিন্তু সেটা পোস্টপন্ড হয়ে গেছে, অক্টোবর 2020-তে FATF এর একটা মিটিং হবে, ওয়ার্ল্ড ইয়ারে একবার করে FATF এর মিটিং হয়, এই মিটিংয়ে বলা হয় কে গ্রে লিস্টে থাকবে, কে ব্ল্যাক লিস্টে থাকবে, কে কোথায় থাকবে, এই সম্পর্কিত ডিটেলিং করা হয়। তো এখানে পাকিস্তান এখন দেখাতে চাইছে যে আমাদের প্লিজ ওয়ার্ল্ড, আমাদের প্লিজ ব্ল্যাক লিস্টে করে দাও না, কারণ কি আমরা লোকেদের কাছে আমাকে হাত পেয়ে খেতে হয়, প্লিজ এরকম করো না, আমরা ক্ষমা চাইছি। তো এই জন্য পাকিস্তান কি বলছে, পাকিস্তান বলছে দাউদ ইব্রাহিম তোমার নামে আমরা একটু কেস টেস্ট করে দিচ্ছি। বলছে কী কেস করবে? বলছে শোনো, যে এই যে কেসটা হচ্ছে না, যে তোমাদের তোমাকে আমরা কি করব, তোমাকে আমরা বলে দেবো তুমি হচ্ছে টেরারিস্ট, আর তোমাকে আমরা করে দেবো যে তুমি হচ্ছে ওয়ার্ল্ডে ঘুরতে পারবে না কোনো জায়গায়, এই এই বলে দেবো আমরা, তারপরে FATF এ আমাদের একবার খালি গ্রে লিস্টে রেখে দিক, আমাদের তোর ওপরে ওঠারও কোনো মানে পসিবিলিটি নেই, আর আমাদের ইচ্ছাও নেই, বুঝেছো কি না? বলছে তারপরে তোমাকে আবার তুমি বাইরে ঘুরবে, যা খুশি করবে, মজ মস্তি করবে, সেটা তোমার ব্যাপার। এই হচ্ছে ব্যাপার স্যার, পাকিস্তান মুভ টু ট্যাকেল টেরারিজম অন ইটস সয়েল প্রেসক্রাইব ওয়ান স্টেপ ফরওয়ার্ড অ্যান্ড ওয়ান স্টেপ ব্যাক ওয়েন ইট কামস টু দ্য ব্রডার সাপোর্ট টু টেরার গ্রুপস। দেখো একটা স্টেপ এগিয়েছে, দাউদ ইব্রাহিমকে বলেছে তুমি টেরারিস্ট, আবার একটা স্টেপ পিছিয়েছে, কী করে পিছিয়েছে দেখো, হোয়েন ইটস কাম টু দ্য ব্রডার সাপোর্ট দ্য টেরার গ্রুপস হ্যাভ এনজয়েড উইদিন দ্য কান্ট্রি, হ্যাঁ, দাস ইট উড কাম অ্যাজ লিটিল সারপ্রাইজ দ্যাট উইদিন ডেজ অফ ইস্যুইং আ স্ট্যাচুয়ারি রেগুলেটরি অর্ডার লিস্টিং দ্যাট ইনক্লুডেড দাউদ ইব্রাহিম দ্য লেট জকি আর রহমিন লাকবি অ্যান্ড অ্যাবাউট 85 আদার ডেজিগনেটেড টেরারিস্ট। দাউদ ইব্রাহিমকে সমেত 85 জন টেরারিস্টকে কি করেছে, এরা বলছে যে তোমরা ব্ল্যাক লিস্টে থাকো, তোমাদের আমরা স্ট্যাচুয়ারি রেগুলেটরি অর্ডারের মাধ্যমে তোমাদের আমরা একটা লিস্টিং করে রাখছি, তোমরা আমাদের দেশ থেকে বাইরে বেরোবে না, তোমরা এখন মুখ গুঁজে বসে আছো, করো না, মুখ গুঁজেই বসে থাকো, তোমরা একটু এই কিছু মাস এখন বাইরে বেরোবে না, ঠিক আছে। ডিরেক্টিং অফিসিয়ালস টু ইমপ্লিমেন্ট দ্য UNSC কমিটি রিজলিউশন এগেনস্ট দেম। পাকিস্তান ফরেন অ্যাফেয়ার মিনিস্টার, আবার কথা হলো তার ফরেন অ্যাফেয়ার মিনিস্টার, দ্য লিস্টিং অ্যাট UNSC অ্যান্ড ইন্টারপোল ইনফরমেশন অন দ্য লিস্ট 5 পাকিস্তানি পাসপোর্টস অ্যান্ড 3 করাচি অ্যাড্রেসেস দ্যাট বিলং টু দাউদ। দেখো বলেছে এখানে পাকিস্তানি, এখানে পাসপোর্ট আছে, 5টা প্রায় পাকিস্তানি পাসপোর্ট আছে, 3টে করাচির অ্যাড্রেস আছে, অ্যান্ড ফর্মার আন্ডারওয়ার্ল্ড ডন অ্যাকিউজড মাস্টার মাইন্ড অফ মুম্বাই 1993 ব্লাস্ট। মুম্বাইয়ের যে 1993 ব্লাস্ট হয়েছিল, হিউজ ব্লাস্ট হয়েছিল, এবং যেখানে মেন উদ্দেশ্য ছিল আমাদের যে মুম্বাই যে স্টক এক্সচেঞ্জ, সেই মুম্বাই স্টক এক্সচেঞ্জকে পুরো ধ্বংস করে দেওয়ার উদ্দেশ্য এদের ছিল, যে মুম্বাই স্টক এক্সচেঞ্জকে আমরা নষ্ট করে দেবো, বোম ব্লাস্ট করেছিল এবং বহু সাধারণ মানুষের সেখানে মৃত্যু ঘটে। হাউএভার দ্য MFA সেজ দ্যাট এসআরও ডিড নট ইমপ্লাই অ্যান অ্যাডমিশন দ্যাট হি লিভস দেয়ার। একদিকে বলছে দাউদ ইব্রাহিম তুমি আমাদের দেশে থেকো না, মানে তুমি আমাদের দেশে আছো, তোমাকে আমরা ব্যান করে দিয়েছি, প্রথমে বলেছে, আবার সে প্রথমে বলেছে ব্যান করে দিয়েছি, ঠিক আছে, আবার সেকেন্ডেই বলছে যে হচ্ছে আমাদের দেশেই নেই, মানে একদিকে প্রথমে বলেই দিচ্ছে যে এখানে প্রথমে বলেছিল অ্যাকচুয়ালি যে পাকিস্তান মিডিয়ার থ্রুই খবর এসছে মানে যে এখানে দাউদ ইব্রাহিম আছে এবং দাউদ ইব্রাহিমের ওপরে লিস্টিং করা হয়েছে, এছাড়াও লিস্টিং হয়েছে, আবার সেকেন্ডলি মানে বিকেলবেলাতেই খবর তৈরি করেছে এরা যে এখানে দাউদ ইব্রাহিম নেই, দাউদ ইব্রাহিম অন্য কোথাও আছে, আমরা তো এখানে আগে থেকে লাগিয়ে দিচ্ছি যাতে ওই টেরারিস্টগুলো আমাদের দেশে ঢুকতে না পারে, বাবা ওরা আমাদের দেশে ঢুকলে প্রবলেম হয়ে যাবে। তো হাউএভার দ্য MFA এছাড়াও এখানে বলেছে দেখো আল কায়দা স্যাংশনস কমিটি এরা কাজের সাথে যুক্ত 1261-1889-2253 under UNSC resolution, এগুলো অত দরকার নেই, দাস ফর দ্য ডোমেস্টিক লিস্টিং মেনটেন্ড আন্ডার দ্য কান্ট্রিজ অ্যান্টি টেরারিজম অ্যাক্ট বাই
ন্যাশনাল কাউন্টার টেরোরিজম অথরিটি হ্যাড নট ইনক্লুডেড আলাদা দায়ী দল লাকবি হু ওয়াজ ট্রাইড ব্রিফলি অন 26/11, যেটা 26/11 যে হামলাটা হয়েছিল মুম্বাই সেটাও কিন্তু ওর জন্য দায়ী ছিল এই দাউদ ইব্রাহিম। ঠিক আছে, তো এইখানেও বলা আছে। এবার দেখো কি বলেছে, দ্য কনফিউশন ওভার দ্য এসআরও অ্যান্ড পাকিস্তান ডিসক্লেমার্স গিভ ক্রিডেন্স টু দ্য বিলিভ দ্যাট ইটস গভর্নমেন্ট ল্যাক্স আ সিরিয়াসনেস অফ পারপাস ওয়েন ইট কামস টু অ্যাকশন এগেনস্ট অল টেরারিস্ট। তো এখানে কিছু বলার নেই, আমি বললাম যে একবার গভর্নমেন্ট বলছে দেখো তোমাদের উপর এসআরও জারি করছি, তোমাদের লিস্টিং করছি, আবার সেকেন্ড টাইমই গভর্নমেন্ট বলছে যে আমাদের এখানে এরা নেই, আমরা এখানে কোথায় পাবো, আমরা আগে থেকেই তো ব্যান করে রেখে দিয়েছি, এই সম্পর্কিত অনেক কথা বলছে, তোমরা পড়বে, এই সম্পর্কিত আমার বলার কিছু নেই। ঠিক আছে, হেডকোয়ার্টার অফ এফএটিএফ প্যারিস, ভেরি গুড, সাদাত হোসেন কারেক্ট অ্যান্সার দিয়েছে। হ্যাঁ, G7 কান্ট্রিটা মেনলি তৈরি করেছিল, একদম G7 যে কান্ট্রি তারা মেনলি FATF তৈরি করেছে, ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স, এবং এটার হেডকোয়ার্টার প্যারিসে আছে। ভেরি গুড, চলো এই ইনফরমেশনগুলো যখনই বলছি তখন তোমাদের নিজেদের থেকে অবশ্যই, দিজ আর ফাউন্ডার কান্ট্রিজ। হ্যাঁ, G7 কারা কারা দেখে নাও, G7 কারা কারা, কানাডা, ফ্রান্স, জার্মানি, ইটালি, জাপান, UK, USA। চলো এই হচ্ছে আজকের নিউজ ছিল। তো তোমাদের আমি যেটা প্রমিস করেছিলাম যে এর নিউজটা আনবো, তোমাদের ওই অ্যাওয়ার্ডেরটা আনবো, ঠিক আছে, এই নেক্সট উইক থেকে আনবো বা কাল থেকেই দেখছি আমি আনা যায় নাকি, চেষ্টা করছি। এই উইকটা আমার খুব প্রচণ্ড চাপের আছে, এই উইকে হবে না, নেক্সট উইক থেকে একদম ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল। ঠিক আছে, ফুল ফাইনাল, তোমাদের অ্যাওয়ার্ড লাস্টে একটা করে অ্যাওয়ার্ড পড়িয়ে যাবো, রোজ ডেলি একটা করে অ্যাওয়ার্ড হবে, অনেক অ্যাওয়ার্ড আছে, তোমাদের যাতে মনেও থেকে যায়, তোমাদের যাতে ঝামেলাও না হয়, সেই জন্য অ্যাওয়ার্ড আনবো। চলো, আর কারো কিছু ডাউট, যদি ডাউট থাকে তাহলে বলে দাও, প্লিজ একবার ক্লাসটা লাইক করে দাও, যারা এখনও পর্যন্ত লাইক করোনি একবার প্লিজ, আমি সবাইকার কাছে রিকোয়েস্ট করছি। দেখো ক্লাসটা তোমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে, এত ভালো কন্টেন্ট প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে, তো তোমরা যদি বলো যে এরকম কন্টেন্ট আই থিঙ্ক বাংলায় অন্তত কেউ প্রোভাইড করে না, হিন্দিতে করলে করতে পারে, জানি বাংলায় হয়তো কেউ প্রোভাইড করে না, ঠিক আছে, তো তোমাদের আমি রিকোয়েস্ট করছি প্লিজ ক্লাসটাতে লাইক করো, চ্যানেলটাতে যারা নতুন এসেছে সাবস্ক্রাইব করো, আর যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, GK সায়ন ঘোষ আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম, ওকে, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে টেলিগ্রাম ডাউনলোড করে। স্যার আপনি কোথায় থাকেন? স্যার আনলাইক হচ্ছে দুটো, স্যার তো থাকবেই, পছন্দ করলে তো অপছন্দ থাকবে, হ্যাঁ না, অবশ্যই, সব মানুষ তো সেম হতে পারে না। তো আই থিঙ্ক তোমাদের ক্লাস ভালো লেগেছে, যদি ক্লাস ভালো লাগে অবশ্যই ক্লাসটাতে একটা লাইক করো, থ্যাংক ইউ ভেরি মাচ, হ্যাভ আ গুড নাইট, বাড়িতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।